Today's meeting, it is to be mentioned that today's webinar is being recorded by our institution. Every year, the Department of History used to organize this kind of program that is remembering historian for the benefit of the students, since we believe that reading history according to syllabus is not enough. They should know the works of historians on their area of studies, either regional history or Indian history or history of Europe, history of Far East or Southeast Asia or else. So for this year, we also organized this program for the benefit of the students. And this year, we are glad to have with us Professor Roop Kumar Barman from Jadavpur University to deliver a lecture on historian K.L. Borua. He's a historian who focused on history of Assam. I think he will discuss it better than me. But unfortunately, today our principal sir couldn't attend this program due to some urgent work, though he has extended best wishes for this program. But he assured me that he will join later. May I now request our vice principal, ma'am, Srimati Ruprina Banerjee, for welcome address. Ma'am, it's over to you. Thank you, Dr. Mollick, Coordinator IQC and the Departmental Head of History of our college. Good evening, everyone. It gives me immense pleasure today to welcome our eminent resource person, Professor Roop Kumar Barman from Jadavpur University. I have heard a lot about Dr. Roop Kumar Barman while I was pursuing my PhD from Jadavpur University. I know that he is an extremely learned man, a man of scholarly pursuits, of high academic endeavor. So when Dr. Mallik told me that she was coordinating with Dr. Roop Kumar Barman to deliver his lecture in our college, it indeed gave me immense pleasure. And I must say that we are blessed, we are honored, and we are privileged that Professor Barman has consented to be the resource person for our for our lecture today, which is Remembering Historians, in which the Department of History remembers great historians of all times. And today, the historian which Department of History has chosen is Professor K.L. Barua. It would be an audacity if I try to say something about Professor about the topic which Professor Barman would be trying to say, because I hardly have any knowledge on that. So I would leave it to our honorable speaker to do the needful. And I, on my part, welcome all the faculties of this college who have spared time to be with us for this program. I welcome all our students who have come here. I'm sure they will learn a lot from the erudite speech of Professor Roop Kumar Barman. And I welcome you all. Have a very nice evening. Enjoy this lecture. Learn from this lecture. This is all I want to say. Now it's over to Dr. Mallick to start the program. Thank you, ma'am. Thank you very much. Actually, as I have mentioned, that this program is meant for our students, though all of our teaching staffs or colleagues are here, but still. And for that reason, I have specially requested Professor Barman to deliver his lecture in Bengali. So I am switching to Bengali. Protibarer moto, ebareo amra ইতিহাস বিভাগের পক্ষ থেকে রিমেম্বারিং হিস্টোরিয়ান অনুষ্ঠানটি আয়োজন করেছি, কারণ আমাদের ইতিহাস বিভাগের সকল বক্তা যে অধ্যাপক অধ্যাপিকারা আছেন, তারা মনে করেন যে
আমরা সকলে একত্রিতভাবে এটি ডিসিশন নিয়েছিলাম যে ছাত্রছাত্রীদের শুধু ইতিহাস পড়ানো না, তারা যে বিষয়ের উপর পড়বে, তারা যে ইতিহাস পড়বে সেই ইতিহাসের সেই বিষয়গুলির উপর ঐতিহাসিকেরা কি কি কাজ করেছেন বা তার কাজের ধরন কেমন, সেগুলো যদি আমরা না জানাতে পারি ছাত্রছাত্রীদের, তাহলে তাদের ইতিহাস পড়া অসম্পূর্ণ থেকে যায়। ঠিক এই কারণেই আমরা এই অনুষ্ঠানটি শুরু করেছিলাম। এবার নতুনত্ব হচ্ছে যে আমাদের এই অনুষ্ঠানটি অনলাইনে হচ্ছে, এবং এই অনুষ্ঠানে আমরা যাদবপুর ইউনিভার্সিটির অধ্যাপককে বক্তা হিসেবে পেয়েছি, এর জন্য আমরা সকলে তার কাছে কৃতজ্ঞ। বক্তাকে আমার মাইক্রোফোনটি হ্যান্ড ওভার করার আগে আমি বক্তা সম্পর্কে কিছু ছাত্রছাত্রীদের কাছে বা আমাদের যে টিচাররা রয়েছেন তাদেরকে জানাতে চাই। তার দীর্ঘ যে বর্ণময় কর্মজীবন, সেই কর্মজীবনকে আমি খুব সংক্ষিপ্ত আকারে একটু সকলের সামনে তুলে ধরতে চাই। ডক্টর রূপকুমার বর্মন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক, সেন্ট জোসেফস কলেজ দার্জিলিং ও এবিএন শীল সরকারি কলেজ কোচবিহার ইতিহাসের সহকারী অধ্যাপক হিসেবে উনি তার বর্ণময় কর্মজীবন শুরু করেছিলেন। 2002 থেকে 2002 এই সময়কালে উনি ওখানে ছিলেন ওই কলেজগুলিতে। 2002 সালে তিনি যোগ দেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে। বিভাগীয় প্রধানের দায়িত্বের সাথে সাথে বর্তমানে তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর আম্বেদকার স্টাডিজের কোঅর্ডিনেটরের দায়িত্ব পালন করে চলেছেন। ডক্টর বর্মন একাধিক গ্রন্থ ও শতাধিক প্রবন্ধ জাতীয় ও আন্তর্জাতিক স্তরের বিভিন্ন জার্নালে প্রকাশ করেছেন। তার যে লেখা লিখিত গ্রন্থ এবং প্রবন্ধ, তার সবগুলি যদি আমরা এখন পাঠ করতে যাই, তাহলে বোধহয় আমাদের বক্তার বক্তব্য শোনাটা অত্যন্ত সংক্ষিপ্ত হয়ে যায়। সেই জন্যে কতগুলি উল্লেখযোগ্য গ্রন্থ, যেগুলি উল্লেখ না করলেই নয়, আমি সেইগুলোর উল্লেখ করতে চাই। 2007 সালে তার প্রকাশিত একটি গ্রন্থ, যেটি অত্যন্ত উল্লেখযোগ্য, ফ্রম ট্রাইবালিজম টু স্টেট, 2007 সালেই কন্টেস্টেড রিজিওনালিজম, 2008 সালে প্রকাশিত হয় ফিশারিজ অ্যান্ড ফিশারম্যান, 2012 সালে প্রকাশিত হয় পার্টিশন অফ ইন্ডিয়া অ্যান্ড ইটস ইম্প্যাক্ট অন দ্য শিডিউল কাস্টস অফ ওয়েস্ট বেঙ্গল, 2019-এ আমরা দেখি বক্তা পরপর চারটি গ্রন্থ প্রকাশিত করেছেন, জাতি রাজনীতি, জাতপাত ও দলিত প্রতর্ক 2019, প্র্যাকটিস অফ ফোক মেডিসিন ইন সাব হিমালয়ান বেঙ্গল 2019, দ্য অরিজিন অ্যান্ড ইভলিউশন অফ এনক্লেভস অফ ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশ 2019, এবং নেচার কমিউনিটিস অ্যান্ড স্টেট অ্যান্ড এনভায়রনমেন্টাল হিস্ট্রি অফ বেঙ্গল অ্যান্ড আসাম 2019। এই গ্রন্থগুলি অত্যন্ত উল্লেখযোগ্য বলেই আমি এখানে উল্লেখ করলাম, কিন্তু তার সমস্ত গ্রন্থগুলি প্রবন্ধগুলি আমার কাছে উল্লেখযোগ্য বলেই মনে হয় যে, কিন্তু সময়াভাবে আমি এগুলি উল্লেখ করতে পারলাম না। তবে যেটা না উল্লেখ করলেই নয়, অতি সম্প্রতি তিনি আসামের মোহনচন্দ্র মহান্ত অধ্যয়ন গবেষণা কেন্দ্র দ্বারা দাধি মহান্তা মেমোরিয়াল সোশ্যাল সায়েন্স রিসার্চ অ্যাওয়ার্ড পুরস্কারে সম্মানিত হয়েছেন। বর্তমানে তিনি অভিবাসন সমস্যা, নাগরিকত্বের সমস্যা, দলিত প্রতর্ক ও মানব প্রকৃতি সম্পর্ক নিয়ে গবেষণায় রত আছেন। আমি অনুরোধ জানাচ্ছি আমাদের বক্তাকে তার সুন্দর বক্তব্যের মধ্যে দিয়ে আমাদের এনলাইটেন করার জন্যে, আর সমস্ত ছাত্রছাত্রীকে বলছি তারা যেন কোনো মতেই ভিডিও অডিও অন করে দিয়ে বক্তাকে বিরক্ত না করো এবং প্রেজেন্ট নাও মোডটি ক্লিক করো না। স্যার, ইটস ওভার টু ইউ। থ্যাংক ইউ। গুড আফটারনুন টু অল অফ ইউ। ফার্স্ট অফ অল আই উড লাইক টু কনগ্রাচুলেট ডক্টর বিআর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয় অফ নর্থ 25 পরগনা ডিস্ট্রিক্ট ফর অর্গানাইজিং দিস কাইন্ড অফ টক ফর দি স্টুডেন্টস সিন্স আ ফিউ ইয়ার্স। This time I am feeling honored that you have invited me to speak on this occasion. So Dr. Mallik and Dr. Rubina Banerjee and other colleagues of the college
and their students and other participants. As instructed by Dr. Mallik, I would must speak in Bengali so that I can reach to the heart of the students, so that they can realize the essence of this talk. তোমরা হয়তো জানো যে ওয়ারেন হেস্টিংস যখন ভারতের বা তখন বাংলার গভর্নর জেনারেল হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন 1772-73 সালে, সেই সময়ে তার একটা দায়িত্ব বোধ ছিল। তিনি প্রশ্ন করতেন ভারতে যারা কাজ করবে ইউরোপ থেকে এসে, হোয়াট ইজ দি উইকেস্ট রুট টু এন্টার ইন টু দ্য হার্ট অফ এ পার্সন, একজন ব্যক্তির হৃদয়ে প্রবেশ করার সহজতম রাস্তাটি কি। এই প্রশ্নটা একটা কমন প্রশ্ন ছিল, প্রত্যেকটি সিভিল সার্ভেন্ট যে স্টুডেন্ট তাদেরকে জিজ্ঞেস করত। উত্তরটি ছিল যে মানুষের হৃদয়ে প্রবেশ করার সহজতম রাস্তাটি হচ্ছে তার মাতৃভাষা। তার যে সহজতম ভাষা, সেই ভাষায় যদি আমরা কথা বলি তাহলে আমরা সহজেই একে অপরের সঙ্গে কমিউনিকেট করতে পারব। এ কারণে বাংলা ভাষাটাকে আজকে বলার জন্য বাছাই করা হয়েছে এবং খুব ভালো লাগছে। যাই হোক, যে বিষয়টা আমি বলতে চাইছি বা যে বিষয়গুলো সম্পর্কে একটু আলোকপাত করতে চাইছি, এই ঐতিহাসিক স্মরণ করা। স্যার বলছি, কিছু মনে করবেন না স্যার, বলছি কি একটা হেডফোন কি ইয়ে করা যায়, তাহলে সাউন্ডটা ক্লিয়ার আসে। একটা হেড ফোনের যে আমাদের মোবাইলের যে হেডফোন গুলো হয় ওগুলো কি একটু ইয়ে করা যায়? হেডফোন কানেকশনটা হচ্ছে না, কারণ হচ্ছে এটা ল্যাপটপ থেকে করেছি, ল্যাপটপটা আসলে অন্য একটা কাজে এনগেজ রয়েছে। আচ্ছা ঠিক আছে স্যার, ওকে ইটস ওকে, তাহলে শোনা যাবে। ওকে স্যার, ওকে। হ্যাঁ এখন শোনা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা, এটা একটা প্রবলেম হয়েছে টেকনিক্যাল, তো যাই হোক আমি একটু জোরেই বলার চেষ্টা করছি যাতে করে এখন বোধ হয় শোনা যাচ্ছে না? হ্যাঁ স্যার এখন শোনা যাচ্ছে। হ্যাঁ, তো যার সম্পর্কে বলতে চাইছি তার নাম হচ্ছে কে এল বড়ুয়া, কনকলাল বড়ুয়া, যার জন্ম হচ্ছে আসামে এবং তিনি আসামের ইতিহাস সম্পর্কে গবেষণা করেছিলেন। এখানে আমাদের বলা দরকার যে ভারতের যে ইতিহাস আমরা লিখে চলেছি গত 200 বছর ধরে, তার মধ্যে কতগুলো সমস্যা এবং কতগুলো প্রশ্ন বারবার উঠে এসেছে। বিশেষ করে ইউরোপ এবং আমেরিকার যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তাদের একসময় মনে হতো যে ভারতের মানুষেরা হয়তো ইতিহাস লিখতে জানেন না। বিশেষ করে ইউরোপের এই ধারণা সীমাবদ্ধ ছিল 19th শতকের বা 19th শতকের মাঝামাঝি সময় পর্যন্ত, এবং তারা মনে করতেন যে ইউরোপের যে কোনো বিশ্ববিদ্যালয়ের বা যে কোনো কলেজের একটি লাইব্রেরির একটি আলমারির যে কোনো একটি কোণাতে ভারতের সমস্ত জ্ঞান বিজ্ঞান এবং নলেজ রেখে দেওয়া যায়। এই অদ্ভুতপূর্ণ তাদের মতবাদ ছিল বা মনোভাব ছিল, এবং ভারতীয়রা ইতিহাস লিখতে জানেন না বলেই মনে করা হতো। এবং যারা ছাত্র বা ছাত্রী রয়েছে তারা হয়তো ছোটবেলায় পড়েওছো যে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। সমুদ্রগুপ্তের জন্ম কবে হয়েছে? সমুদ্রগুপ্ত হচ্ছে 4th century শাসক, আর নেপোলিয়ন হচ্ছে 19th century শাসক বা late 18th century শাসক। তবে নেপোলিয়নের কে বলা উচিত ছিল, তিনি ফ্রান্সের সমুদ্রগুপ্ত, কিন্তু আমরা একবারও সেটা বলিনি। আবার কালিদাসকে বলা হচ্ছে ভারতের শেক্সপিয়ার, কেন শেক্সপিয়ারকে ইউরোপ বা ইংল্যান্ডের কালিদাস বলবো না? কারণ যে ইতিহাস লেখা হচ্ছিল বা যে ইতিহাস লেখা হয়েছে তাতে রেফারেন্স পয়েন্ট হচ্ছে ইউরোপ। তোমরা লক্ষ্য করে দেখবে যে নামকরণ আমরা ব্যবহার করি, যেমন ধরো যে প্রথমে হচ্ছে পূর্ব এবং হচ্ছে ইস্টার্ন ইউরোপ, ইস্টার্ন ইউরোপকে বলা হচ্ছে নেয়ার ইস্ট, কেননা ইউরোপ থেকে এটা কাছে। প্রথমে হচ্ছে ইস্টার্ন ইউরোপ, তারপরে দেখো এটাকে বলা হচ্ছে মিডল ইস্ট, মধ্য প্রাচ্য, যে অ্যারাবিয়ান কান্ট্রিজ গুলো আছে সেগুলোকে বলা হচ্ছে মিডল ইস্ট। তারপরে যদি আমরা আরো এগিয়ে আসি তাহলে বলা হচ্ছে ইস্ট, পূর্ব, এবং পূর্বকে ছাড়িয়ে ভারত পাকিস্তান বাংলাদেশ ছাড়িয়ে যখন আরো এগিয়ে আসা হচ্ছে পূর্ব দিকে তখন বলা হচ্ছে সুদূর প্রাচ্য, ফার ইস্ট। কেন? সূর্য কি ইউরোপে উদিত হয় প্রথম না জাপানে উদিত হয়?
সূর্য তো উদিত হয় জাপানে, তাহলে আমরা কেন আমরা কখন বলিনি যে আমাদের নিয়ারেস্ট পশ্চিম হচ্ছে এটা, তারপরে পশ্চিম হচ্ছে এটা, তারপরে পশ্চিম হচ্ছে এটা? কারণ রেফারেন্স পয়েন্ট এখনো পর্যন্ত হচ্ছে ইউরোপ, এবং গ্রিনউইচ মিন টাইমকে পৃথিবীর কেন্দ্র হিসেবে ভাবা হতো। তাহলে এই যে ইতিহাস লেখার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে একটা ডোমিনেশন সবসময় কাজ করেছে, বিশেষ করে ভারতের মতো বা ভারত উপমহাদেশের যে ইতিহাস সেগুলো রচনা করার ক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু বারবার উঠে এসেছে। যাই হোক, এই যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট থেকে দাঁড়িয়ে উনিশ শতকের শেষ দিকে কিছু কিছু ভারতীয় ব্যক্তি বা ব্যক্তিত্ব আমরা বলতে পারি, তারা কিন্তু উঠে দাঁড়ালেন। বিশেষ করে কলকাতা কেন্দ্রিক যে নবজাগরণের সূচনা নিয়ে যা নিয়ে প্রচুর আলোচনা হয়ে থাকে, সেখানে কিন্তু ইতিহাস লেখার কথা বঙ্কিমচন্দ্রের আলোচনার মধ্যে উঠে এসেছে। তিনি বললেন যে কে বলিয়াছে বাংলার ইতিহাস নাই, তুমি লিখেবে, আমি লিখিব, আমরা সকলে মিলিয়া লিখিব বাংলার ইতিহাস, তবে ভারতের এবং বাংলার ইতিহাস রচিত হবে। এই যে প্রথা, এই যে ধারণা, এর মধ্য থেকেই কিন্তু ভারতীয়দের মধ্যে ইতিহাস চেতনার একটা সঞ্চার ঘটলো, এবং উনিশ শতকের গোড়ায় ভারতীয়রা কিন্তু নিজেদের, বিশ শতকের গোড়ায় ভারতীয়রা কিন্তু নিজেদের ইতিহাস লিখতে শুরু করলেন, এবং বিশ শতকের মাঝামাঝি সময়ে সেটা কিন্তু মহিরুহে পরিণত হলো। বিশেষ করে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে ভারতীয় মনীষীদের যে রিক্রুটমেন্ট এবং তাদের যে ইতিহাস চর্চা এবং তাদের যে অবদান, সেগুলোর মধ্য দিয়ে কিন্তু ভারতের ইতিহাসের যাত্রা শুরু হলো ভারতীয়দের দ্বারা। একই সঙ্গে ইউরোপীয়দের দ্বারা ভারতের ইতিহাস আমরা যদি দেখি, জেমস মিল, যিনি কোনোদিন ভারতেই আসেননি, তিনি 1880 লিখলেন যে হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া, যেখানে বললেন যে ব্রিটিশরা আসার আগে পর্যন্ত ভারতে কোনোদিন রুল অফ ল ছিল না, ভারতের মানুষেরা অন্ন করাচ্ছন্ন, কুসংস্কারাচ্ছন্ন, এবং তাদের যে ইতিহাস সেটা ইতিহাসই নয়, এবং ভারতের একমাত্র ব্রিটিশ শাসনকাল যে রুল অফ ল প্রতিষ্ঠা করেছে, আইনের অনুশাসন প্রতিষ্ঠা করেছে, বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে, এবং ভারতে আধুনিকতার বিকাশ ঘটিয়েছে, এবং এখন তখন থেকেই শুধুমাত্র ভারতের ইতিহাস হিসেবে যা গণ্য সেগুলো আমরা গ্রহণ করতে পারি। এই মনোভাব কিন্তু ভারতীয়রা কাটিয়ে উঠতে শুরু করলেন। এরকম প্রেক্ষিতে আমরা যদি দেখি, তাহলে দেখা যাবে না ইউরোপীয়দের যে এই ধারণা, এটা কিন্তু আসামের ক্ষেত্রে একেবারেই প্রযোজ্য নয় যে ভারতীয়রা ইতিহাস লিখতে পারে না। ছাত্রদের উদ্দেশ্যে আমি বলছি, তোমরা মনে রাখবে যখন আমাদের কোনো কিছুর উদাহরণ দেওয়া হয়, যে ভারতের কোনো ভালো কিছুর উদাহরণ দেওয়া হয়, পণ্ডিত জওহরলাল নেহরু তিনি গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি, ডিসকভারি অফ ইন্ডিয়া এই সমস্ত লিখলেন, এবং সেখানে বিশ্বকে দেখালেন যে ভারতে অনেক প্রথা, অনেক বিষয় রয়েছে যেগুলো বিশ্বের অন্য কোথাও নেই। প্রসঙ্গক্রমে তিনি দেখালেন যে ভারতে মাতৃকুলানুসারী অর্থাৎ ম্যাট্রিলিনিয়াল সোসাইটি রয়েছে, যেখানে মায়ের আদেশ এবং মায়ের কুল অনুযায়ী সন্তানের বংশ নির্ধারিত হয় এবং ধারা তৈরি হয়, শুধুমাত্র প্যাট্রিয়ার্কাল সোসাইটি নয়। তো এইরকম প্রেক্ষিত কোথা থেকে তিনি দেখালেন? তিনি দেখালেন উত্তর পূর্ব ভারতের বা তৎকালীন যে আসাম, তখনও মেঘালয় রাজ্য তৈরি হয়নি, সেই রাজ্যের কথা না শিলংয়ের কারা, না খাসি, না আর কারা, না গারো, এই সমস্ত যে আজকের আমাদের যাদেরকে উপজাতীয় শ্রেণীর মানুষ বলছি, তাদের সমাজে এগুলো বিরাজ করছে। অর্থাৎ উদাহরণ দিতে গেলে কিন্তু আমাদের এগিয়ে যেতে হচ্ছে আসামের দিকে, আমাদের এগিয়ে যেতে হচ্ছে নর্থ ইস্টের দিকে। সুতরাং এই যে একটা আধুনিক ভারতের জনক বা আধুনিক ভারতকে যখন আমরা প্রেজেন্ট করছি বিশ্বের দরবারে, তখন কিন্তু আসামেরকে বাদ দিয়ে আমরা আলোচনা করতে পারছি না। তো সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো যে আসাম হচ্ছে এমন একটি অঞ্চল যেখানে কিন্তু ইতিহাস লেখার ধারা, এক ধরনের দেশীয় পদ্ধতিতে ইতিহাস লেখার ধারা সবসময় বিরাজ করত, যেগুলোকে বলা হয়েছে বুরঞ্জি। বুরঞ্জি মানে হচ্ছে দ্য স্টোর অফ নলেজ। এগুলো এক ধরনের ক্রনিকল, অর্থাৎ পরম্পরাগত ভাবে এক ধরনের ডায়েরির মতো যে ঘটনাগুলোকে পরম্পরা ভাবে তারা লিখে রাখতেন। বিশেষ করে 1228 সাল থেকে এই লেখা চলেছে, এবং ঊনবিংশ শতক পর্যন্ত, 19th century পর্যন্ত আসাম রাজদরবারে এটা ক্রমান্বয়ে লেখা হয়েছে।
এই যে বুরঞ্জি সাহিত্য বা বুরঞ্জি ইতিহাস বা বুরঞ্জি লেখার যে প্রথা, এটা কিন্তু আসামের ক্ষেত্রে একটা বিশেষ মাত্রা বহন করে। এবং পরে আমরা বলব যে কে বড়ুয়ার কেন আমরা পড়ছি। এই যে ধারা, এই ধারাটা কিন্তু ভারতের অন্য অঞ্চলে নেই, যে পরম্পরাগতভাবে 1228 সাল থেকে ধারাবাহিকভাবে কি কি ঘটনা ঘটছে সেগুলো লিখে রাখার যে প্রক্রিয়া আসামে, কিন্তু এটা সবসময় একটিভ ছিল। এছাড়াও আমরা যদি দেখি যে বুরঞ্জিগুলো ছাড়াও আসামে কিন্তু আরো অনেক সাহিত্য প্রিকলোনিয়াল পিরিয়ডে তৈরি হয়েছে, যেগুলো প্রত্যেকটির মধ্যে ঐতিহাসিক ঘটনাগুলির যে বহিঃপ্রকাশ সেগুলো কিন্তু রেকর্ডেড হয়েছে বা সেগুলো নথিভুক্ত হয়েছে। এখানে দুটো আমরা সংস্কৃত সাহিত্যের কথা উল্লেখ করতে পারি। একটা হচ্ছে কালিকা পুরাণ। কালিকা পুরাণ সংস্কৃত সাহিত্য রচিত হয়েছে আসাম বা কামরূপে। আরেকটি হচ্ছে যোগিনী তন্ত্র, সেখানেও কিন্তু ঘটনাক্রমে ইতিহাসের অধ্যায়গুলো যুক্ত হয়েছে। অন্যান্য পুরাণে যেরকম আমরা দেখি যে দেবাদিদেব মহাদেবের সঙ্গে অন্যান্য মানুষের কি ধরনের সম্পর্ক সেগুলো আলোচিত হয়েছে, কিন্তু কালিকা পুরাণের যে কয়েকটি চ্যাপ্টার সেখানে কিন্তু ঐতিহাসিক যে বিবরণ সেগুলো রেকর্ডেড হয়েছে। এবং আমি এখানে জোরকলায় বলতে চাই যে সেই চ্যাপ্টারগুলোর হুবহু ট্রান্সলেশন করেছেন বুকানন হ্যামিল্টন, এবং সেই ট্রান্সলেশনগুলো কিন্তু পরবর্তীকালে গেজেটিয়ারে স্থান পেয়েছে, এবং সেই ট্রান্সলেশনগুলো আজকেও আমরা বিভিন্নভাবে ব্যবহার করছি। এবং আরেকজনের কথা আমরা উল্লেখ করব, তারপরে কেএল বড়ুয়াতে আমরা যাব, যে আসামের এই ইতিহাসকে ব্রিটিশরা প্রথম স্বীকৃতি দিলেন কবে, 1800 সালে, 1800। জেপি ওয়েড নামে একজন ব্রিটিশ ডাক্তার, তিনি আসামে কর্মরত ছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে। ডাক্তার হিসেবে তিনি দেখলেন যে এখানকার মানুষের মধ্যে এক ধরনের ইতিহাস লেখার ধারা বিরাজ করছে, সেইগুলোকে তিনি একটা ট্রান্সলেশনের মধ্যে নিয়ে এলেন। তার নাম হচ্ছে হিস্ট্রি অ্যান্ড অ্যাকাউন্ট অফ আসাম 1800, সেটা কিন্তু ম্যানুস্ক্রিপ্টটা তৈরি হয়েছিল, কিন্তু এই ম্যানুস্ক্রিপ্ট প্রকাশিত হয়েছে 1927 সালে। কারণ এই ম্যানুস্ক্রিপ্টটি লন্ডন ইন্ডিয়া অফিস লাইব্রেরিতে এরকম ম্যানুস্ক্রিপ্ট আকারে পড়েছিল, প্রকাশিত হয়নি। যাই হোক, এটা প্রকাশের ঠিক পরের বছর, জাস্ট ইন দ্য নেক্সট ইয়ার, আসামের ইতিহাসের একটি বিখ্যাত গ্রন্থ প্রকাশিত হল, হিস্ট্রি অফ আসাম বাই ই এ গেট, স্যার এডওয়ার্ড গেট প্রকাশ করলেন হিস্ট্রি অফ আসাম। এবং ঘটনাক্রমে হিস্ট্রি অফ আসাম যিনি প্রকাশ করলেন, এটা কিন্তু বেসিক্যালি আসামের যে অসম বুরঞ্জি বা অহম বুরঞ্জি বা কোচকা বুরঞ্জি বা ত্রিপুরা বুরঞ্জি বা জয়ন্তিয়া বুরঞ্জি, দেওদায় আসাম বুরঞ্জি, এরকম অসংখ্য বুরঞ্জি, সেই বুরঞ্জি গুলো থেকে সরাসরি ট্রান্সলেশন। এমনকি এই ট্রান্সলেশন করতে গিয়ে আমি একটু উদাহরণ দিচ্ছি, সাহেব কি করলেন, তার তো এই যে প্রথমে বলা দরকার যে ভাষার জ্ঞান থাকা দরকার। একটা ইতিহাস গ্রন্থ লিখেছিলেন সূর্যকরী দৈবজ্ঞ, কোচবিহারের যে রাজবংশ বিজনীতে তার সভাকবি হিসেবে সূর্যকরী দৈবজ্ঞ একটি বংশাবলী লিখেছিলেন, তার নাম হচ্ছে দরম রাজ বংশাবলী। এই দরম রাজ বংশাবলী থেকে ট্রান্সলেশন করতে গিয়ে সাহেব কি করলেন, সাহেব লিখলেন যে বংশাবলীতে লেখা রয়েছে যে কোচবিহারের রাজা নরনারায়ণ আসামের যে বর্তমান কামাখ্যা মন্দির তার নির্মাণ করার সময় তিনি এবং তার ভাই দুজনে মিলে মন্দিরের নির্মাণ ব্যয় এবং তার প্রাত্যহিক খরচ সংকুলনের জন্য সেখানে অনেক কর্মচারী দান করলেন এবং সেই এবং সঙ্গে সঙ্গে অনেক ভূমি দান করলেন। তো সেখানে বলা হচ্ছে যে 3 কুড়ি পাইক দিলা তাম্র ফালি করি। তাম্র ফালি মানে হচ্ছে কপার প্লেট। যারা ইতিহাসের ছাত্র নিশ্চয়ই কপার প্লেট সম্পর্কে পড়েছো, যে কপার প্লেট গুলো হচ্ছে ইনস্ক্রিপশন যেগুলো রাজা বা জমিদার বা ভূস্বামী বা সামন্ত প্রভুরা বিভিন্ন উদ্দেশ্যে সেগুলো লিখে দিতেন, যাতে করে ভূমিদান গুলো তার যে রেকর্ড, দলিলের পরিবর্তে রেকর্ড গুলো যেন চিরস্থায়ী ভাবে থেকে যায়। তো এই যে কপার প্লেটে করে লিখে তিনি 3 কুড়ি অর্থাৎ 60 জন পাইক, পাইক মানে হচ্ছে মন্দিরের কর্মচারী হিসেবে যাদেরকে সুস্থ সবল কর্মচারী বলা হয়, এবল বডিড ম্যান, তাদেরকে তিনি লিখিত আকারে দান করলেন যে এরা সরকারের থেকে টাকা বা বেতন নেবে এবং মন্দিরের জন্য কাজ করবে। সাহেব কি লিখলেন, সাহেব লিখলেন
the king has offered the 60 heads of 60 heads in a plate made of copper. Copper er bata tamar thalate 60 jon manusher matha devir uddeshe tini naki dan korlen. History of Asha apnara pore dekhben ba tumra pore dekhbe je ei je oitihashik bhul ei sahebra korechen bharater itihash likhte giye তার ভুল কিন্তু ধরিয়ে দেওয়ার লোক খুব কম। এ কারণে এই হিস্ট্রি অফ আসাম বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই যে মিস ইন্টারপ্রিটেশন বাই দ্য ইউরোপিয়ানস এবং তারা নিজেদের সুপিরিয়ার মনে করতেন, এইরকম জায়গা থেকেই কিন্তু আসামে নিজস্ব পদ্ধতিতে এবং ইংরেজি ভাষায়, শুধুমাত্র অসমীয়া বাংলা এই সমস্ত ভাষায় নয়, সাহেবদের ভাষায় যে ইংরেজি ভাষায় আসামের গ্রহণযোগ্য ইতিহাস রচনা করা উচিত তার প্রেক্ষাপট তৈরি করেছিলেন কে এল বড়ুয়া। এখানেই হচ্ছে এই ব্যাকগ্রাউন্ড। এবার আমরা কে এল বড়ুয়া সম্পর্কে দুটি কথা আমরা বলি। কে এল বড়ুয়া তার বাবা ছিলেন আসামের একজন বিখ্যাত ব্যক্তি, যিনি আসামের তার গ্র্যান্ডফাদার বা তার পিতামহ ছিলেন দুতিরাম বড়ুয়া। দুতিরাম বড়ুয়া হচ্ছে আসামের প্রথম দিককার ব্রিটিশ রাজ কর্মচারী। ব্রিটিশদের ভাষা শিক্ষা লাভ করে তিনি ব্রিটিশদের হয়ে কর্মচারী হিসেবে, তাদের রাজ কর্মচারী হিসেবে কাজ শুরু করেছিলেন। কিন্তু 19 সেঞ্চুরির মাঝামাঝির সময়ে ব্রিটিশদের সঙ্গে, বিশেষ করে সিপাহী যুদ্ধের সঙ্গে তার সময়ে তার বিরোধ উত্থাপিত তৈরি হয়েছিল, যে কারণে তাকে কাজ থেকে বরখাস্ত করা হয়। পরবর্তীকালে তার বাবা প্রিয়রাল বড়ুয়া, তিনিও কিন্তু পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত একজন ব্যক্তি, যিনিও আসামের ব্রিটিশদের রাজদরবারে ব্রিটিশদের হয়ে কাজ করতেন। এখানে বলা দরকার যে 1838 থেকে বিশেষ করে ইঙ্গো বার্মা যুদ্ধ, তোমরা হয়তো পড়েছো যে ছাত্ররা, ফার্স্ট এঙ্গ্লো বার্মিজ ওয়ার দ্যাট ব্রোক আউট ইন 1824 এন্ড 1826 এ যে চুক্তি স্বাক্ষরিত হলো বার্মার সঙ্গে, ট্রিটি অফ ইয়াঙ্গাবু, তার মধ্য দিয়ে বার্মার দ্বারা অধিকৃত বৃহৎ আসামের বৃহৎ অঞ্চল, বিশেষ করে ত্রিপুরা থেকে শুরু করে কাছাড় মণিপুর প্রভৃতি অঞ্চল কিন্তু ব্রিটিশদের হস্তগত হয় এবং পরবর্তীকালে 1830 সালে আসাম সরাসরি ব্রিটিশদের অধীনে চলে আসে এবং শিলংয়ে আসামের মূল প্রাতিষ্ঠানিক কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। এবং ব্রিটিশরা কিন্তু আসামে দেখেছিলেন যে আসাম হচ্ছে এমন একটি জায়গা যেখানে চা চাষের জন্য অত্যন্ত উপযুক্ত এবং আরো দুটো ন্যাচারাল রিসোর্সেস লাইক পেট্রোলিয়াম এন্ড কোল, এই দুটো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এবং আমরা অনেকেই জানি যে এখনো ভারত থেকে যে পরিমাণ ক্রুড অয়েল উৎপাদিত হয় তার একটা বড় অংশ কিন্তু আসাম উত্তর পূর্ব ভারত থেকে উৎপাদিত হয়, এবং উত্তর পূর্ব ভারতের কয়লা অর্থাৎ কোল কিন্তু বিদেশে রপ্তানি করা হয়, বিশেষ করে বাংলাদেশ পুরোটাই ডিপেন্ডেন্ট অন দি কোল অফ নর্থ ইস্ট ইন্ডিয়া। এবং এই কোল এবং কয়লা এবং হচ্ছে তেল, এই দুটো উৎপাদন করা এবং সঙ্গে সঙ্গে চা বাগিচার বিকাশ ব্রিটিশদের সেখানে কিন্তু বিশেষভাবে উৎসাহিত করেছিল। এই উৎসাহের সঙ্গে সঙ্গে তারা সেখানে চেয়েছিলেন যে কিছু মানুষ ইংরেজি শিক্ষা লাভ করুক, মিশনারি অ্যাক্টিভিটিস হোক এবং সেখানে ব্রিটিশদের শাসন যেন সুপ্রতিষ্ঠিত হয়। এই মানুষে যখন ব্রিটিশরা সেখান থেকে তাদের কর্মকাণ্ড গুলো শুরু করেছিলেন, তারা লক্ষ্য করেছিলেন যে আসামে কিন্তু কিছু মানুষ বংশ পরম্পরায় শাসন ব্যবস্থার সঙ্গে যুক্ত, তাদের মধ্যে পাওয়া গেল কিছু পরিবার, বিশেষ করে গুণাভিরাম বড়ুয়া, আনন্দরাম ঢেকিয়াল ফুকন, তারপরে পাওয়া গেল হলিরাম ঢেকিয়াল ফুকন, তারপরে পাওয়া গেল প্রিয়লাল বড়ুয়া, তারপরে পাওয়া গেল জ্যোতিরাম বড়ুয়া, অর্থাৎ এই যে পরিবারগুলো, তারপর মণিরাম দেওয়ান, এরকম অনেক নাম রয়েছে যাদেরকে ব্রিটিশ সরকার নিয়োজিত করেছিলেন বিভিন্ন পদে এবং তারা প্রত্যেকেই ব্রিটিশদের মাধ্যমে বাংলা সাহিত্য, বাংলা ভাষা এবং ইংরেজি ভাষা এবং জ্ঞান বিজ্ঞান চর্চার সঙ্গে প্রত্যেকেই যুক্ত হয়েছিলেন। এবং তারা লক্ষ্য করেছিলেন যে বাংলায় যেভাবে একটা জাগরণ তৈরি হচ্ছে, বিশেষ করে সাহিত্য চর্চা এবং ইতিহাস চর্চা, সংস্কৃত ভাষা চর্চা বা পুরাণ চর্চা এবং যে জাতীয়তাবাদের বিকাশ ঘটছে, সেখানে কিন্তু আসাম
এর এই ধরনের প্রভাব থেকে মুক্ত ছিল না। তারা বাংলাকে মডেল করে, বাংলার মতো করেই সেখানে কিন্তু ইতিহাস চর্চার ধারা শুরু করেছিলেন। বিদ্যাসাগর মহাশয়ের জন্ম শত 200 বছর পালিত হচ্ছে, আপনারা বা তোমরা অনেকেই জানো এগুলো। কিন্তু এখানে একটা মজার কথা বলি, যে প্রথম যে বাংলা ভাষা ইতিহাস গ্রন্থটি রচনা করেছিলেন তিনি কিন্তু কলকাতা বা বাঙালি কোনো লোক নয়, বিদ্যাসাগরের বয়স তখন 9 বছর বয়স। 1829 সালে বাংলা ভাষায়, সুন্দর সুললিত বাংলা ভাষায় একটা ইতিহাস গ্রন্থ রচনা করেছিলেন, তার নাম হচ্ছে আসাম দেশের ইতিহাস বা আসাম বুরুঞ্জি। লেখক হচ্ছে হলিরাম ঢেকিয়াল ফুকন। মনে রাখতে হবে যে 1829 সাল, বিদ্যাসাগরের মাত্র 9 বছর বয়স, সেই সময়ে সুললিত বাংলা ভাষায়, সুপাঠ্য বাংলা ভাষায় একটা ইতিহাস গ্রন্থ রচনা করেছিলেন হলিরাম ঢেকিয়াল ফুকন, যিনি একজন ব্রিটিশ রাজকর্মচারী এবং প্রচুর অর্থের মালিক, এবং নিজের অর্থে বইটি কলকাতা থেকে ছাপিয়ে বিভিন্ন মানুষের মধ্যে বিতরণ করেছিলেন। আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তার অনেকগুলো কপি রয়েছে, এর রিপ্রিন্টও হয়েছে, ইন্টারনেটেও পাওয়া যায়, অনেকে দেখে নিতে পারো। যে 1829 সালে ইতিহাস গ্রন্থ লেখা হচ্ছে কোথাকার, না আসামের ইতিহাস, বাংলার ইতিহাস কিন্তু নয়, অনেক পরে লিখেছে। অর্থাৎ এই যে চেতনা বোধ অসমের মানুষের মধ্যে জাগরিত হয়েছিল, সেই জাগরণের ধারা 20 শতকের গোড়ায় কিন্তু আরো বেশি মাত্রায় দেখা দিল, এবং তার মধ্যে যাকে আমরা পেলাম তার নাম হচ্ছে কনকলাল বড়ুয়া, যার প্রপিতামহ একজন ব্রিটিশ রাজকর্মচারী এবং ইংরেজি ভাষায় শিক্ষিত, তার বাবা একজন কবি এবং ইংরেজি ভাষায় শিক্ষিত, এবং কেএল বড়ুয়া অসমীয়া এবং ইংরেজি দুটো ভাষাতেই সুশিক্ষিত, এবং তিনি অসমের যে বিখ্যাত পত্রিকা, তার নাম ছিল জোনাকি, সেই পত্রিকায় নিয়মিত সাহিত্য চর্চা করতেন। এসি গোস্বামী বা হেমচন্দ্র গোস্বামী এবং আরো অনেকেই তার পিতৃ তুল্য এবং তাদের সহাবস্থানে বা তাদের মাধ্যমে তিনি কিন্তু একজন সুসাহিত্যিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন। এই কনকলাল বড়ুয়া শুধুমাত্র সাহিত্য চর্চার মধ্যে সীমাবদ্ধ রাখেননি, তিনি 1924 সালে আসাম সাহিত্য সভার প্রেসিডেন্ট নির্বাচিত হন। 1924 সালে আসাম সাহিত্য সভার প্রেসিডেন্ট নির্বাচিত হন, এবং তার দ্বারাই কামরূপ অনুসন্ধান সমিতি গৌহাটি স্টেশনের ঠিক কাছে একটি সমিতি, ইতিহাস রচনার একটি বিখ্যাত প্রতিষ্ঠান রয়েছে, তার নাম হচ্ছে কামরূপ অনুসন্ধান সমিতি। এই কামরূপ অনুসন্ধান সমিতির তিনি হচ্ছেন স্থাপয়িতা এবং স্থাপয়িতা প্রেসিডেন্ট, এবং তিনি ছিলেন প্রভিনশিয়াল কয়েন কমিটি, আসামে প্রাপ্ত বিভিন্ন যে কয়েন, যে মুদ্রা, তার যে সংরক্ষণ এবং তার পাঠের যে কমিটি, যে প্রভিনশিয়াল কমিটি কয়েন কমিটির সেক্রেটারি। অর্থাৎ ইতিহাস এবং সাহিত্যের সঙ্গে কেএল বড়ুয়ার ছিল নিত্য নৈমিত্তিক যোগাযোগ। কিন্তু এখানেই শেষ নয়, এখানে আরো মজার কথা বলা দরকার, যে তিনি 1929 সালে নির্বাচিত হয়েছিলেন আসাম প্রভিনশিয়াল লেজিসলেটিভ কাউন্সিলের মেম্বার, লেজিসলেটিভ কাউন্সিলের মেম্বার। শুধু তাই নয়, তিনি আমাদের যে তৎকালীন ভারতের ভাইসরয়, তার যে এক্সিকিউটিভ কাউন্সিল, মনে রাখতে হবে এই এক্সিকিউটিভ কাউন্সিলে কিন্তু আজকের ক্যাবিনেট, এই ভাইসরয়ের এক্সিকিউটিভ কাউন্সিলের অন্যতম সদস্য ছিলেন কে এল বড়ুয়া। অর্থাৎ তিনি একজন সাহিত্যিক, তিনি একজন পণ্ডিত, তিনি একজন ইতিহাসবিদ, এবং তিনি রাজনীতিবিদ, এবং তিনি হচ্ছেন একজন প্রশাসক, এবং সর্বোপরি আরেকটা ডেজিগনেশন এখানে তার বলা দরকার, তিনি ছিলেন ডেপুটি চিফ কমিশনার। তার যে ইতিহাস বই, যেটা সম্পর্কে আমি ডিটেলসে পরে বলছি, এখানে তার ডেজিগনেশন দেওয়া হয়েছে রায় কে এল বড়ুয়া বাহাদুর, অর্থাৎ তিনি কিন্তু রায় বাহাদুর উপাধিও পেয়েছিলেন। পিএল অর্থাৎ ব্যাচেলর অফ ল, তিনি কি ডেপুটি কমিশনার আসাম। এখানে একটু বলা দরকার যে আসামের ডেপুটি কমিশনার মানে হচ্ছে আজকের দিনের গভর্নর। এখন আসামের গভর্নর এবং পশ্চিমবঙ্গের যে গভর্নর, দুজনেই গভর্নর, দুজনের মধ্যে কিন্তু আকাশ পাতাল ক্ষমতার দিক থেকে পার্থক্য।
পশ্চিমবঙ্গের গভর্নর ছোট জগন্নাথ আমরা বলতে পারি, কিন্তু আসামের গভর্নরের ক্ষমতা অনেক অনেক বেশি। কারণ আসাম এবং উত্তর পূর্ব ভারত হচ্ছে ভারতের সংবিধানের ষষ্ঠ তপশিল অর্থাৎ সিক্স শেডিউলের অন্তর্ভুক্ত, যেখানে একসময় গভর্নরদের বলা হতো ডেপুটি কমিশনার। এই ডেপুটি কমিশনার পরবর্তীকালে গভর্নর হিসেবে স্বীকৃত হয়েছেন, তার ক্ষমতা কিন্তু অন্যান্য প্রদেশের গভর্নরের থেকে অনেক অনেক বেশি। অর্থাৎ এরকম একটি বর্ণময় চরিত্র কে এল বড়ুয়া এবং তার যে পারিবারিক ইতিহাস, সেখানে দেখা যাচ্ছে ব্রিটিশ সহযোগিতা এবং ব্রিটিশদের বিরোধিতা। 1857 সালে তার যে পিতামহ জ্যোতিরাম বড়ুয়া, তাকে বরখাস্ত করা হয়নি, তাকে ভারত থেকে নির্বাসিত করা হয়েছিল। অর্থাৎ এইরকম একটি পরিবার যদি সুশিক্ষিত এবং কালচার এবং হচ্ছে ইতিহাস রচনার প্রতি দায়বদ্ধ এবং স্বদেশ চেতনার প্রতি দায়বদ্ধ, এরকম পরিস্থিতিতে কে এল গেট বইটি প্রকাশ করলেন হিস্ট্রি অফ আসাম, অসংখ্য ভুলে ভর্তি, যেটা কিনা আমরা এখনো বিশ্ববিদ্যালয়ে অনেক সময় পড়াই, তাকে রিভাইজ করার জন্য তাদের রিভিশন দরকার, এটাকে মাথায় রেখে তিনি একটি অনেকগুলো রচনা করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হিস্ট্রি অফ অ্যান আর্লি হিস্ট্রি অফ কামরূপা, অ্যান আর্লি হিস্ট্রি অফ কামরূপা বা আর্লি হিস্ট্রি অফ কামরূপ, এটা আমি একটু দেখাচ্ছি। এই যে বইটা ওখানে উল্টো হয়ে যাচ্ছে, সরি, এটা একদম ফার্স্ট এডিশন 1833 সালে প্রকাশিত, 1933 সালে প্রকাশিত বই। এই বইটি সংগৃহীত হয়ে আমার কাছে রয়েছে 1933। এই আর্লি হিস্ট্রি অফ কামরূপে তিনি একজাক্টলি কি বলার চেষ্টা করেছেন সেটা একটু এবার আমরা দেখব। প্রথমেই বলা দরকার যে আর্লি হিস্ট্রি অফ কামরূপের চ্যাপ্টার সংখ্যা হচ্ছে মোট 15টি। 15টি অধ্যায়ে বিভক্ত আর্লি হিস্ট্রি অফ কামরূপ। প্রথম যে অধ্যায়, সেখানে তিনি দেখানোর চেষ্টা করলেন যে আসামের আদি ইতিহাস কিভাবে রচিত হয়েছে। আসাম সম্পর্কে রাজা রামমোহন রায়ের কি ধারণা ছিল? রাজা রামমোহন রায় আমরা সকলে জানি তিনি সতীদাহ প্রথা নিবারণ আইন করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। আমরা সকলে জানি যে তিনি আধুনিক ভারতের আধুনিক মানব, যদিও তার মৃত্যুর 100 বছর পরে তিনি স্বীকৃতি পেয়েছিলেন 1933 সালে, যখন রবীন্দ্রনাথ ঠাকুর লিখলেন ভারত প্রতীক রাজা রামমোহন রায়। কিন্তু 1833 সালে যখন তার মৃত্যু হলো, রাজা রামমোহন রায় কিন্তু ততটা গ্রহণযোগ্য মানুষ কিন্তু ছিলেন না। তার কি ধারণা ছিল? তার ধারণা ছিল যে আসাম নামে একটি, কামরূপ নামে একটি দেশ রহিয়াছে, সেটা চীন দেশের কাছাকাছি অবস্থিত বা স্মার্ট মোর দেন দ্যাট। অর্থাৎ ফর দি পিপল অফ বেঙ্গল দে ডিড নট হ্যাভ এনি আইডিয়া অ্যাবাউট দি লোকেশন অফ আসাম। এই ধারণাগুলো যখন নেই, তখন তার সম্পর্কে কমেন্ট করা কিন্তু বাস্তবতা ছাড়া আর কিছুই নয়। এরকম জায়গা থেকে যখন আমরা ইতিহাস চর্চার জায়গাটা আমরা দেখছি যে আদি ইতিহাস আসামের প্রথম পর্যায়ের ইতিহাসকে কিভাবে দেখা হচ্ছে, তার একটা সুন্দর বর্ণনা কিন্তু কে বড়ুয়া দিচ্ছেন তার প্রথম চ্যাপ্টারে। এই প্রথম চ্যাপ্টারটির নাম হচ্ছে প্রাগজ্যোতিষ। এই প্রাগজ্যোতিষ কিন্তু উল্লেখিত হয়েছে মহাভারত এবং রামায়ণে। প্রাগজ্যোতিষ উল্লেখিত হয়েছে পরবর্তীকালে রচিত আরো দুটো বিখ্যাত গ্রন্থ, তার নাম হচ্ছে কালিকা পুরাণ এবং হচ্ছে যোগিনী গ্রন্থ। অর্থাৎ সংস্কৃত ভাষায় রচিত যে সাহিত্য এবং তার বিবরণ আমরা পাচ্ছি প্রাগজ্যোতিষের। সমুদ্রগুপ্তের সময়কালীন রাজা পুষ্যবর্মণের সময়ে, যেটাকে নিধানপুর কপার প্লেট ইনস্ক্রিপশন থেকে আমরা দেখতে পাচ্ছি। প্রথম যে ইতিহাস, এল বড়ুয়া বলছেন যে প্রাগজ্যোতিষ, মানে প্রাগজ্যোতিষটা কোথায়? প্রাগজ্যোতিষ হচ্ছে এরকম একটি জায়গাতে অবস্থিত যার দক্ষিণ দিকে হচ্ছে সাগর। এখানে মাথায় রাখতে হবে যে রামায়ণ মহাভারতের সময়ে বা খ্রিস্টপূর্ব 2000 শতকে হোক বা 1000 শতকে হোক না কেন, তখন সাগর বলতে ঠিক কি বোঝাচ্ছে এখানে মাথায় রাখতে হবে। আমাদের যে বর্তমান বাংলাদেশ রয়েছে, বর্তমান বাংলাদেশের যে পূর্বাঞ্চল, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চল সিলেট এবং তার দক্ষিণাঞ্চল যেটা
হচ্ছে একটা ফর্মেটিভ স্টেজে রয়েছে, এবং শুধু এটাই নয়, গঙ্গা ব্রহ্মপুত্র যে বদ্বীপ, গঙ্গা ব্রহ্মপুত্র ডেল্টা বিশ্বের বৃহত্তম ডেল্টা বা বদ্বীপ, এগুলো কিন্তু ফর্মেটিভ স্টেজে রয়েছে, অর্থাৎ প্রতিনিয়ত ইকোলজিক্যাল চেঞ্জ হচ্ছে। এবং সিলেট এবং তার সন্নিহিত ভারতের যে অঞ্চল শিলচর, এখান থেকে নদী বাহিত বা মেঘালয় থেকে নদী বাহিত যে পলি, সেগুলো কিন্তু ক্রমশ বাংলাদেশের এই অঞ্চলের শুধু উর্বরা শক্তি নয়, তার সঙ্গে কিন্তু যে ইকোলজিক্যাল চেঞ্জ, বিশেষ করে ফরমেশন অফ ডেল্টা, তাকে কিন্তু বৃদ্ধি করে দিচ্ছে। তো আর্লি স্টেজে যদি আর্লি জিওগ্রাফি আমরা দেখি, তাহলে কিন্তু এক্সটেনশন অফ কামরূপা প্রাগজ্যোতিষা ইজ নেয়ার টু দি সি, এভাবেই বলা হচ্ছে, কারণ তখন সমুদ্র অনেক উত্তর দিকে ছিল। এই পর্যায়গুলো কিন্তু ধীরে ধীরে তৈরি হয়েছে, তার একটা বিবরণ কে এল বড়ুয়ার এই প্রাগজ্যোতিষের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এটাকে বলা হচ্ছে যে মিথোলজিক্যাল ফেস। কেন মিথোলজিক্যাল ফেস? তিনি এটাকে কিন্তু আধুনিক ঐতিহাসিকদের মতোই বলছেন, এবং তার পরের চ্যাপ্টার, তার নাম হচ্ছে দি প্রি হিস্টোরিক পিরিয়ড। এই দুটো চ্যাপ্টার প্রথম দিকে আমরা যদি দেখি, এটাকে তিনি বলছেন যে বেসিক্যালি প্রি হিস্টোরিক ফেস, প্রাগজ্যোতিষ দ্য এপিসোড অফ নরকাসুর। এখানে উল্লেখযোগ্য হচ্ছে যে নরক নামে একজন অসুরের কথা এখানে বলা হচ্ছে, এবং তার সমকালীন আরেকজন অসুরের কথা বলা হচ্ছে, তার নাম হচ্ছে বান। বানাসুর এবং নরকাসুর, তাদের কথা বলা হচ্ছে। এবং নরকাসুর আর্য সভ্যতার বিরোধী হওয়ার জন্য শ্রীকৃষ্ণ তার যে সুদর্শন চক্র, তার দ্বারা নরককে হত্যা করেছিলেন, এবং তার পুত্রকে সেখানে ভগদত্তকে সেখানে সিংহাসনে বসিয়েছিলেন, যিনি কিনা আর্য সভ্যতাকে গ্রহণ করেছিলেন এবং আর্য সভ্যতার জন্যই তিনি নিজেকে নিবেদন করেছিলেন। এই নরকাসুর যে এপিসোড, সেটাকে আমরা বলছি মিথোলজিক্যাল, কারণ উই ডু নট হ্যাভ দি ক্লু হোয়েদার দিজ আর দি হিস্ট্রিক্যাল ক্যারেক্টার অর নট, দিজ আর বেসিক্যালি দি মিথোলজিক্যাল পার্ট। এই মিথোলজিক্যাল পার্ট যখন শেষ হচ্ছে, তিন নম্বর চ্যাপ্টার থেকে তিনি দেখাচ্ছেন যে কামরূপ আন্ডার দি গুপ্ত, ডিউরিং দি গুপ্ত পিরিয়ড, এটা একটা ইম্পর্টেন্ট ফেজ। তিনি প্রি হিস্ট্রিক পার্ট গুপ্তদের আগে পর্যন্ত রেখে দিলেন, কারণ তার ইনস্ক্রিপশনাল এভিডেন্সেস গুলো নেই, বা তার যে এভিডেন্সেস গুলো আছে পুরোটাই হচ্ছে কিন্তু তখনও আর্কিওলজিক্যাল এক্সপ্লোরেশন গুলো আসামের ক্ষেত্রে সেভাবে হয়নি, এবং ইনস্ক্রিপশন গুলো যা আবিষ্কৃত হচ্ছে এবং তার ডিসিফারমেন্ট হচ্ছে। এই সময় তিনি লিখলেন যে বিফোর দি গুপ্ত পিরিয়ড দি হিস্ট্রি অফ কামরূপ ইজ বেসিক্যালি মিথোলজিক্যাল ইন নেচার, বাট ফ্রম দি ফোর্থ সেঞ্চুরি, দ্যাট ইজ ফ্রম দি টাইম অফ দি গুপ্তাস, আসামের ইতিহাস বা কামরূপের ইতিহাস শুরু হলো, কারণ তার ইনস্ক্রিপশনাল এভিডেন্সেস আমরা পাচ্ছি। ইনস্ক্রিপশনাল এভিডেন্সেস হচ্ছে নিধনপুর কপার প্লেট, যেটা ভাস্কর বর্মন, আসামের বিখ্যাত রাজা, কামরূপের বিখ্যাত রাজা ভাস্কর বর্মনের সঙ্গে সম্পর্কযুক্ত, যিনি হর্ষবর্ধনের সমসাময়িক। এই নিধনপুর কপার প্লেটের পূর্ব রাজাদের প্রত্যেকটি নাম নিধনপুর কপার প্লেট তিনি খুব সুন্দরভাবে তার বইয়ে দিয়েছেন, এবং তার ব্যাখ্যাও দিয়েছেন যে নিধনপুর কপার প্লেটে রাজাদের নামগুলো পরপর রয়েছে, এবং তিনি সেখানে দেখানোর চেষ্টা করছেন যে পুষ্য বর্মন হচ্ছে সমুদ্রগুপ্তের সমসাময়িক, কারণ এলাহাবাদ ইনস্ক্রিপশনে কামরূপকে বলা হচ্ছে প্রাত্যন্ত রাজ্য, অর্থাৎ দুটো ইনস্ক্রিপশনাল এভিডেন্সেস, একটা হচ্ছে নিধনপুর কপার প্লেট যেখানে পুষ্য বর্মন 380 থেকে 400 খ্রিস্টাব্দ, তার পুত্র সমুদ্র বর্মন 400 থেকে 420, কেল বড়ুয়া একটা সুন্দর লিস্ট দিয়েছেন, এবং ভাস্কর বর্মন পর্যন্ত প্রত্যেকটি রাজার নাম কিন্তু সেখানে পরপর পরপর উল্লেখিত হয়েছে, এই ইনস্ক্রিপশনাল এভিডেন্সেস। এছাড়াও কামরূপের সম্পর্কে কালিদাসের রচনা মেঘদূতম, এবং কামরূপ সম্পর্কে পাওয়া যাচ্ছে ইনস্ক্রিপশনাল আরেকটি এভিডেন্স, তার নাম হচ্ছে এলাহাবাদ প্রশস্তি হরিসেনের লেখা, যেখানে কামরূপকে বলা হচ্ছে সীমান্ত বা প্রাত্যন্ত রাজ্য। এই প্রাত্যন্ত রাজ্য বা সীমান্ত রাজ্য যেটা বলা এই কারণে, কারণ এটা হচ্ছে গুপ্ত সাম্রাজ্যের সীমার বাইরে। গুপ্ত সাম্রাজ্যের সীমা যদি আমরা বেঙ্গল পর্যন্ত দেখি, তার বাইরে হচ্ছে কামরূপ, এবং
এই সময়কার আরেকটি বিখ্যাত উপাদান আমাদের কাছে রয়েছে, কেএল গুরু সেটা সুন্দরভাবে দিয়েছেন, এটা হচ্ছে ডিউয়েনশাং। ডিউয়েনশাং এর বিবরণ, ডিউয়েনশাং যিনি হর্ষবর্ধনের সময়ে ভারতে এসেছিলেন এবং ভারতে বিভিন্ন স্থানে পরিভ্রমণ করেছিলেন এবং সঙ্গে সঙ্গে তার যে বিবরণ সেখানে দেখা যাচ্ছে যে তিনি কামরূপেও ভ্রমণ করেছিলেন ভাস্কর বর্মনের সময়ে, এবং তিনি সেখানে দেখাচ্ছেন যে তিনি দিচ্ছেন যে উই হ্যাভ রিচ টু এ কান্ট্রি কল কামরূপ, তার সুন্দর ব্যাখ্যা রয়েছে চাইনিজ ভাষায়, যে কামরূপ দ্যাট ইজ সিচুয়েটেড আফটার এ রিভার কল করতোয়া। করতোয়া ইজ এ রিভার হুইচ ইজ নাও ফ্লোয়িং ফ্রম দার্জিলিং ডিস্ট্রিক্ট টু জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট টু বাংলাদেশ ইন নর্দার্ন পার্ট। এই রিভারের পূর্ব দিকে হচ্ছে কামরূপ, অর্থাৎ এই জিওগ্রাফিক্যাল বাউন্ডারি কিন্তু আমরা পাচ্ছি বেসিক্যালি ফ্রম জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট অনওয়ার্ড টু দি ব্রহ্মপুত্র রিজিয়ন। তো দিস ইজ কল্ড দি তিস্তা ব্রহ্মপুত্র রিজিয়ন। তার একটা সুন্দর বর্ণনা এখানে তুলে ধরেছেন কে এল বড়ুয়া, যে থার্ড ফোর্থ এবং ফিফথ সেঞ্চুরিতে চ্যাপ্টারে, ফিফথ চ্যাপ্টারে তিনি দেখাচ্ছেন যে পরবর্তীকালে কি হল। ভাস্কর বর্মন সম্পর্কে আলোচনা করার পর ভাস্কর বর্মন কামরূপ অ্যান্ড ভাস্কর বর্মন একটা বড় চ্যাপ্টার তিনি লিখেছেন, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা রাজা শশাঙ্কের কথা জানি যিনি গৌড়ের শাসক, এবং আমরা জানি হর্ষবর্ধনের কথা, এবং আমরা জানি ভাস্কর বর্মনের কথা, এবং এই তিনজন শাসককে বাদ দিয়ে কিন্তু পূর্ব ভারত বিশেষ করে বিহার, বাংলা এবং কামরূপ এদের ইতিহাস রচনা করা এক কথা অসম্ভব। তো এই পর্যায়টাকে তিনি সুন্দরভাবে ব্যাখ্যা করে দেখাচ্ছেন যে হি ওয়াজ এ গ্রেট রুলার ভাস্কর বর্মন, এন্ড ডিউরিং হিজ টাইম দেয়ার ওয়ার সেভারাল ডেভেলপমেন্ট ইনক্লুডিং দ্য পলিটিক্যাল ডেভেলপমেন্ট, এবং সবগুলোই কিন্তু ইনস্ক্রিপশনাল এভিডেন্সেস এর মাধ্যমে পাওয়া যাচ্ছে। এরপরে তিনি দেখাচ্ছেন যে পোস্ট ভাস্কর বর্মন পিরিয়ডে এখানে বেশ কয়েকটি স্থাপিত হলো রাজবংশ, তার মধ্যে রয়েছে দুটো রাজবংশ, একটা হচ্ছে শালস্তম্ভ, শালস্তম্ভ এদের বলা হচ্ছে ম্লেচ্ছ ডাইনেস্টি, এটা খুব ইম্পর্টেন্ট। সংস্কৃত সাহিত্যে এদের বলা হচ্ছে ম্লেচ্ছ ডাইনেস্টি, ম্লেচ্ছ জাভানা, যেরকম আমরা অন্যান্য অঞ্চলেও পাচ্ছি, বাট ইন কেস অফ ইন্ডিয়া ইন নর্থ ইস্ট ইন্ডিয়া ইন কামরূপ উই হ্যাভ ফাউন্ড দি ম্লেচ্ছ ডাইনেস্টি। দি ম্লেচ্ছস আর দি অ্যাবরিজিনস অর দি ট্রাইবাল পিপল অফ দিস রিজিয়ন, ওই অঞ্চলের যারা আদি অধিবাসী বা যাদেরকে আমরা বর্তমানে বলছি উপজাতি বা জনজাতি বা ইন্ডিজেনাস কমিউনিটি, তাদের মধ্য থেকেই কিন্তু এই রাজ্যগুলো তৈরি হয়েছিল। তার মধ্যে দুটো উল্লেখযোগ্য ডাইনেস্টি হচ্ছে দি ডাইনেস্টি অফ শালস্তম্ভ অ্যান্ড ডাইনেস্টি অফ দি ব্রহ্মপাল। এখানে মনে রাখা দরকার শালস্তম্ভদের পর যখন পাল ডাইনেস্টি হলো, বাংলার পাল ডাইনেস্টি এবং আসামের যে পাল রাজবংশ দুটো কিন্তু হচ্ছে কন্টেম্পোরারি, দুটো কিন্তু কন্টেম্পোরারি, দুটোর মধ্যে কিন্তু গুলিয়ে ফেললে হবে না। আসামের পাল রাজাদের রাজধানী হচ্ছে রঙ্গপুর, এবার কোন কোন ঐতিহাসিক ভুল করে বাংলার রংপুরকে বলে ফেলছেন যে বাংলার রাজা পাল। বাংলার পাল রাজাদের সময়কার সময়ে কিন্তু আমরা আসামে কামরূপে একটি পাল রাজবংশ পাচ্ছি ব্রহ্মপালের দ্বারা তৈরি করা, এবং এদের অবসানের পর আসামে কিন্তু যে জিনিসটা করত, এবং তিনি আরেকটা চ্যাপ্টার খুব উল্লেখযোগ্য ভাবে এখানে দেখানোর চেষ্টা করেছেন যে লং বিফোর দি কামিং অফ দি ব্রিটিশ, লং বিফোর দি বিগিনিং অফ দি মিডিয়েভাল রুল ইন আসাম, আসামে কিন্তু দি ট্রেডিশন অফ অ্যাডাপশন অফ দি এরিয়ান কালচার ওয়াজ ভেরি মাচ অ্যাক্টিভ। আসামে যে আর্য সভ্যতা বা ইন্দো এরিয়ান যে কালচার, যে সংস্কৃতি, অর্থাৎ তথাকথিত ভারতের মূল সংস্কৃতি, তাকে গ্রহণ করার যে প্রক্রিয়া সেটা কিন্তু আসামে দারুণ ভাবে অ্যাক্টিভ ছিল। তিনি একটা চ্যাপ্টার এখানে লিখছেন, চ্যাপ্টার নাম্বার 7, সেখানে তিনি বিভিন্ন ধরনের দেব দেবীর মূর্তি, কিরকম গঙ্গার মূর্তি, যমুনার মূর্তি, বিষ্ণুর মূর্তি, অর্থাৎ হিন্দু সংস্কৃতির যে প্রধান দেবতা দেবী তাদের যে মূর্তি সেগুলো আবিষ্কারের মাধ্যমে, তার যে বিভিন্ন জায়গায় তৈরি হয়েছিল মন্দিরগুলোতে বা বিভিন্ন রাজদরবারগুলোতে, তার বিবরণ দিয়ে তিনি দেখানোর চেষ্টা করছেন যে দি প্লেস অফ আসাম
there was long before Bengal, there was Aryanized, or it was Aryanized long before the beginning of the modern period. যাই হোক, এরপরে তিনি দেখালেন পালদের পতনের পর আসামে কি হলো। আসামে কিন্তু কোন সুনির্দিষ্ট রাজবংশ রইল না, বরং ইট ওয়াজ ডিভাইডেড এবং ডিফারেন্ট স্মল চিফডমস। এ সময়ে বাংলাতে আমরা দেখছি বিভিন্ন ধরনের ভূইয়া বা বারো ভূইয়াদের শাসন আমরা দেখতে পাচ্ছি। তখনও কিন্তু সেন্ট্রালাইজ যে ইসলামিক রুল সেটা তৈরি হয়নি। আসামের ক্ষেত্রেও কিন্তু আলাদা কোনো ব্যতিক্রম নয়, এগুলো আমরা সে সময়ে দেখতে পাচ্ছি। এবং তিনি তার একটা বিবরণ দিয়েছেন, এবং আরেকটা বিবরণ দিয়েছেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা বখতিয়ার খলজির লেখা, যে ইখতিয়ারউদ্দিন মুহাম্মদউদ্দিন বখতিয়ার খলজি যখন তাবাকাতি নাসিরি, তাবাকাতি নাসিরির যে লেখা হয়েছিল মিনাজউদ্দিন সিরাজের, সেখানে ইখতিয়ারউদ্দিন মুহাম্মদউদ্দিন বখতিয়ার খলজির যে ইনভেশন, এই ইনভেশন দেখা যাচ্ছে যে তিনি বাংলা অঞ্চল জয় করলেন এটা ঠিক, বাট হি ওয়াজ আটারলি ফেইলড ওয়েন হি ইনভেডেড কামরূপা অ্যান্ড টিবেট। তিনি যখন এই আসাম অধিকার করার চেষ্টা করলেন, কামরূপ অধিকার করার চেষ্টা করলেন, তিনি কিন্তু সম্পূর্ণরূপে ব্যর্থ হলেন। এই ব্যর্থতার ইতিহাস কিন্তু কোনো ইতিহাসের পরবর্তীকালে খুব একটা ডিটেলসে লেখা হয়নি যে কেন ব্যর্থ হলেন, কিন্তু তিনি দেখালেন যে জিওগ্রাফি ও আসাম ইজ সামথিং ডিফারেন্ট, ইট ইজ নট সো ইজি। এটা বাংলার নদ নদীর যে প্রধান উৎস সেটা কিন্তু আসাম বা কামরূপ, সেখান থেকে বয়ে চলেছে বাংলাদেশের দিকে, বেঙ্গলের দিকে। তারা অনেক উন্নত নদীমাতৃক হলেও আসামের নদীতে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা ইজ ভেরি ডিফিকাল্ট, এবং সেটা করে উঠতে পারেননি বলে দে ফেল টু রিয়ালাইজ দ্য হিস্ট্রি অ্যান্ড দ্যাট ওয়াজ এ কমপ্লিট ফেলিওর। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে তিনি আরেকটা অধ্যায় সন্নিবেশিত করেছেন, এবং সেটা কিন্তু আজকে বিশেষ করে 2020 সালে পশ্চিমবঙ্গের ইতিহাসের সঙ্গে, বিশেষ করে কতগুলো সামাজিক রাজনৈতিক আন্দোলনের সঙ্গে এবং পশ্চিমবঙ্গের যে বর্তমানের রাজনীতি তার সঙ্গে সরাসরি সম্পর্ক, ডিটেলসে বললেই বোঝা যাবে। কারণ সেই যে বংশ রাজার চ্যাপ্টারটার নাম হচ্ছে দ্য কিংস অফ কামতা। আপনারা সকলে জানেন যে উত্তরবঙ্গে দুটো ভাষাকে পশ্চিমবঙ্গের বর্তমান পশ্চিমবঙ্গের যে সরকার ভাষার স্বীকৃতি দিয়েছে, একটা নাম হচ্ছে কামতাপুরি ভাষা আর একটা নাম হচ্ছে রাজবংশী ভাষা। রাজবংশী ভাষা আমি ছেড়ে দিলাম, এই কামতাপুর শব্দটির উৎপত্তি হচ্ছে এই কামতা রাজবংশ। এই কামতা রাজবংশের রাজধানী হচ্ছে কামতাপুর, যেটা বর্তমানে কোচবিহার জেলা এবং বাংলাদেশ সংলগ্ন অঞ্চলের মধ্যে অবস্থিত, এবং এটার থেকেই পূর্ব কামরূপ কে নাম দেওয়া হচ্ছে, সরি পশ্চিম কামরূপ দ্যাট ওয়াজ কেম টু বি নোন এজ কামতা। কে এল বড়ুয়া 1933 সালে দ্য হিস্ট্রি অফ দি কামতা কিংস, হি হ্যাজ কনস্ট্রাক্টেড এ ভেরি সিগনিফিকেন্ট চ্যাপ্টার, যেটা কিনা তার লেখার 200 বছর হতে চলল অলমোস্ট। সেই 200 বছর বা সরি 100 বছর হতে চলল, সেই 100 বছর পরে গিয়েও সেটা কিন্তু খুব রিলেভেন্ট মনে হচ্ছে। 1933 সালের লেখা 2033 সাল আসতে চলল, সে সময় দেখা যাচ্ছে যে একটা রাজবংশের ইতিহাস লিখলেন উই অথেন্টিক সোর্সেস, যেটা কিনা একটা আন্দোলনের এবং একটা ভাষার এবং মানুষকে নিয়ন্ত্রণ করার একটা পলিটিক্স হিসেবে পশ্চিমবঙ্গে কাজ করছে আসামে নয়। অর্থাৎ এই পূর্ব কামতা পশ্চিম কামরূপ যেটাকে তিনি বলছেন কামতা কিংডম, এটা কখন তৈরি হচ্ছে, এটা তৈরি হচ্ছে লেট 14th century, সরি 15th century অ্যান্ড আর্লি 16th century। ইট ওয়াজ ডিউরিং দি টাইম অফ সুলতান হুসেন শাহ অফ বেঙ্গল। বাংলাতে যখন হুসেন শাহ রাজত্ব করছেন সেই সময় কিন্তু পূর্ব পশ্চিম কামরূপের কামতা রাজবংশ একটা অন্যতম উল্লেখযোগ্য ডাইনিস্টি। আর একই সঙ্গে তিনি আরেকটি রাজবংশের উত্থানের কথা বর্ণনা করেছেন, তার নাম হচ্ছে চুটিয়া রাজবংশ বা চুটিয়া রাজবংশ। এটা হচ্ছে আপার আসাম, অর্থাৎ নিম্ন আসাম বা লোয়ার ব্রহ্মপুত্র ভ্যালি বা লোয়ার আসাম, দ্যাট ইজ দ্য ওয়েস্টার্ন কামরূপ, দ্যাট ওয়াজ রুলড বাই দি কামতা কিংস। অ্যাট দ্য সেম টাইম দ্যার ওয়াজ অ্যানাদার ডাইনেস্টি ইন আপার আসাম কল চুটিয়া কিংডম, অ্যাট দ্য সেম টাইম দ্যার ওয়াজ অ্যানাদার কিংডম হি হ্যাড ডিসক্রাইবড, দ্যাট ইজ কল দি আহাম কিংডম।
অন্যদিকে একই সঙ্গে আরেকটা কিংডম হচ্ছে মেইতেই কিংডম মণিপুর, আরেকটা কিংডমের কথা বলা হচ্ছে তার নাম হচ্ছে জয়ন্তিয়া, যেটা হচ্ছে মেঘালয়। অর্থাৎ জয়ন্তিয়া কিংডম, চুটিয়া কিংডম, আহাম কিংডম, কামতা কিংডম, তারপরে মেইতেই কিংডম, আর ওইদিকে হচ্ছে কাছাড়, দক্ষিণ দিকটায় কাছাড় কিংডম, এবং তার পাশাপাশি হচ্ছে ত্রিপুরা কিংডম। এই যে কিংডম গুলো লেট মিডিয়াভেল পিরিয়ডে তৈরি হচ্ছে তার একটা বিস্তৃত বিবরণ কে এল বড়ুয়া তার এই আর্লি হিস্ট্রি অফ কামরূপের মধ্যে কিন্তু সুন্দরভাবে বর্ণনা করেছে। এবং এর পরের যে চ্যাপ্টার, চ্যাপ্টার নাম্বার 12, এখানে তিনি দেখাচ্ছেন যে ভুইয়া, বিশেষ করে ভূস্বামী যাদেরকে বলা হচ্ছে ভুইয়া, দি ফিউডাল লর্ডস, তারা একজনের সঙ্গে আরেকজনের যুদ্ধ করছে, এবং সেন্ট্রালাইজ কিংডম না থাকার জন্য ভাস্কর বর্মন বা অন্যান্য যে রাজবংশগুলো কামরূপে তৈরি হয়েছিল তাদের মতো সেন্ট্রালাইজ কিংডম না থাকার জন্য দেখা যাচ্ছে যে ভুইয়া বা ল্যান্ডেড প্রপার্টির মালিক তারা কিন্তু একটা শক্তিশালী বংশ বা জমিদার বংশ হিসেবে উত্থিত হচ্ছে। এরকম পরিস্থিতিতে পূর্ব কামরূপ, পশ্চিম কামরূপ বা কামরূপ কামতা যাই বলি না কেন, এই অঞ্চলে কিন্তু একটা ল্যাক অফ সেন্ট্রালাইজ কিংডম, অর্থাৎ কোনো সেন্ট্রালাইজ কিংডম নেই। সেন্ট্রালাইজ কিংডম না থাকলে কি হয়, সবাই নিজেকে রাজা ভাবতে শুরু করে। সবাই যখন নিজেকে রাজা ভাবতে শুরু করে তখন কি অবস্থা হয়, আমরা দেখেছি বাংলার ক্ষেত্রে একই জিনিস হয়েছিল, গোপালকে ধরে বললো যে গোপাল তুমি রাজা, তোমরা তোমার বংশ পরবর্তীকালে পাল বংশ তৈরি করেছিল। আসামের ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি, ভুইয়ারা একে অপরের সঙ্গে যুদ্ধ করছে, লড়াই করছে। অন্যদিকে কামতা রাজবংশ যেটা তৈরি হয়েছিল সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়নি, বিশেষ করে হোসেন শাহর আক্রমণের পর 1498 সালে তিনি যখন এটা আক্রমণ করেন তারপরে কামতা রাজবংশ আর সেখানে স্থায়ীভাবে রাজত্ব ধরে রাখতে পারেনি। অন্যদিকে হোসেন শাহকে বাংলার সঙ্গে যুক্তও করেননি, অর্থাৎ আক্রমণ করে তাকে ধ্বংস করে দিয়ে বেরিয়ে আসার পর দেয়ার ওয়াজ দি প্রবলেম অফ ল্যাক অফ সেন্ট্রালাইজ রুল। তো এরকম পরিস্থিতিতে যে আজকের আমরা বলছি জলপাইগুড়ি জেলা থেকে শুরু করে গৌহাটি পর্যন্ত যদি আমরা দেখি, এই যে বিস্তীর্ণ অঞ্চল লোয়ার আসাম এবং সাম পার্টস অফ প্রেজেন্ট ইস বেঙ্গল এন্ড বাংলাদেশ, দ্যাট বিকেম এ কেওটিক জোন। সেখানে বাংলার সুলতানদের মতো কোনো শাসক নেই বা সেখানে কোনো স্থানীয় রাজার প্রতিপত্তিশালী রাজাও নেই। এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে সেখানে ধীরে ধীরে কি হলো, আরেকটা চেঞ্জ আসতে শুরু করলো। দেয়ার ওয়াজ দি রাইজ অফ ডিফারেন্ট স্মল চিফডমস, যেটা আগে উল্লেখ করেছি, মেইতেই চিফডম বা মেইতেই কিংডম, জয়ন্তিয়া কিংডম, চুটিয়া কিংডম, আহাম কিংডম, অ্যান্ড দেয়ার ওয়াজ দি রাইজ অফ অ্যানাদার কিংডম দ্যাট ইজ কল কোচ কিংডম। কোচ কিংডম যেটা পরবর্তীকালে কোচবিহার কিংডম বলা হয়ে থাকে, তার উৎপত্তিটা হচ্ছে কোথায়, তার উৎপত্তিটা হচ্ছে নিম্ন আসাম, আজকের যে বডোল্যান্ড অঞ্চল যেটাকে আমরা বলছি বডোল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন বিটিএ বা বডোল্যান্ড অটোনোমাস কাউন্সিল। এই যে বডো অটোনোমাস কাউন্সিল পূর্ব পশ্চিম আসামে বা লোয়ার আসামে, এখানে কিন্তু একটি রাজবংশের উত্থান ঘটতে শুরু করলো। তার উত্থান পর্বের সঙ্গে যারা যুক্ত ছিলেন তারা কিন্তু হচ্ছেন বডো বা ম্যাচ সম্প্রদায়ের মানুষ, তার নাম হচ্ছে হারিয়া ম্যাচ বা হারিয়া মন্ডল তাকে বলা হতো। এই হারিয়া ম্যাচের নেতৃত্বে তৈরি হলো প্রথম কোচ চিফডম। এটা একটা কনফিউশন যে ম্যাচরা তৈরি করেছে, বড়রা তৈরি করেছে, এটা বড় কিংডম না হয়ে কেন কোচ কিংডম হলো, কারণ কোচটা হচ্ছে আলাদা একটি ট্রাইব। এখানে হচ্ছে মজার ঘটনা, হারিয়া ম্যাচের স্ত্রী, দুজন স্ত্রী, তারা দুজনে ছিলেন কোচ, এবং কোচদের এখনো পর্যন্ত যে ট্রেডিশন সেটা হচ্ছে ম্যাট্রিলিনিয়াল, অর্থাৎ আসামের বা মেঘালয়ের যে কোচ ফ্যামিলি গুলো আছে তারা ইকুইভ্যালেন্ট টু দি গার্লস, এবং তাদের কুল কোন হচ্ছে মাতার কুল, অর্থাৎ মায়ের নামে পরিচিত হবে। অর্থাৎ এই যে রাজবংশ তৈরি করলেন ম্যাচ রাজবংশের মানুষ, কিন্তু তার সন্তানেরা কোচ নামে পরিচিত হলো কারণ তার দুজন স্ত্রী ছিলেন কোচ পরিবারে, মায়ের নাম অনুসারে তাদের নাম হলো কোচ রাজবংশ। এই কোচ রাজবংশ সম্পর্কে তিনি বিস্তারিত আলোচনা করছেন যে হারিয়া ম্যাচের পুত্র বিশ্ব সিংহ
বিশু কিভাবে বিশ্ব সিংহ হলো, বিশ্ব সিংহ একটা হিন্দু উপাধি, তিনি কিভাবে ব্রাহ্মণদের প্রভূত পরিমাণে জমি দান করে তাদেরকে কাজে লাগিয়ে তাদের থেকে স্বীকৃতি আদায় করে নিলেন, যেটাকে বলা হচ্ছে দি পলিসি অফ লেজিটিমেসি। এখানে লক্ষ্য করার বিষয় হচ্ছে যে সরকার যখন ক্ষমতায় আসে, যারা যখন ক্ষমতায় আসে যে রাষ্ট্রেই হোক না কেন, পৃথিবীর যে কোনো রাষ্ট্রেই, তারা কি করে তাদের নিজের শাসনকে জনগণের মধ্যে পপুলার করার জন্য নানা ধরনের স্পন্সরশিপ করে বেড়ায়। যেমন পশ্চিমবঙ্গের সরকার কি কি স্পন্সরশিপ করছে, কি করছে না শুধু বলুন। আমরা যদি দেখি বঙ্গ ভূষণ, বঙ্গরত্ন, শিক্ষারত্ন, অমুক রত্ন, তমুক রত্ন, তমুকশ্রী, তমুকশ্রী, এগুলো নাম আমি বলছি না সমালোচনা করার জন্য নয়, উদাহরণ হিসেবে বলছি, এগুলো দিচ্ছে, দিয়ে কিছু মানুষকে বলছে না সরকার তো ভালো আমাদের উপাধি দিচ্ছে। একইভাবে অন্য রাজ্য সরকারগুলো করছে, এবং অন্য সময় যখন অন্য শাসকরা ছিলেন, রাজারা ছিলেন, তারা ওগুলো করতেন। এটাকে বলা হয় স্পন্সরশিপ, অর্থাৎ সমাজের কিছু ইনফ্লুয়েন্সিয়াল লোককে কিছু দিয়ে দাও, কিছু সুযোগ সুবিধা দিয়ে দাও, তারা রাজার হয়ে গুণগান করবে। যেমন ধরো শিবাজির কথা যদি আমরা বলি, শিবাজি রাজা হয়েছিলেন 1670 সালে, তার অভিষেক হয়েছিল 4 বছর পর 1674 সালে। আজকের দিনে আমরা জানি যে কে যখন মন্ত্রী হবেন তার আগের দিন মালা তৈরি হয়ে যায়, যে মন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে তার গলায় ভরিয়ে দেওয়া হবে। আর শিবাজি রাজা হলেন, তার 4 বছর তাকে ওয়েট করতে হলো রাজ্য অভিষেকের জন্য। তার কারণটা হচ্ছে শিবাজি কোনো তথাকথিত রাজবংশের মানুষ ছিলেন না, তার জন্ম হয়েছিল তথাকথিত মারাঠা ইন্ডিজিনাস শ্রেণীতে। এবং তার সঙ্গে রাজার সম্পর্ক তৈরি করতে গেলে যে সময়টা দরকার ছিল, 4 বছর লেগেছিল ব্রাহ্মণ পণ্ডিতদের দ্বারা। তো কোচবিহারের ক্ষেত্রেও একই জিনিস, কোচ কিংডমের ক্ষেত্রেও বিশ্ব সিংহ এই পলিসি প্রক্রিয়া শুরু করেছিলেন, যে প্রক্রিয়াটা আরো সঠিকভাবে কার্যকরী হলো তার পুত্র মহারাজ নরনারায়ণের সময়। নরনারায়ণ 1540 থেকে 1587 এই সময়ে রাজত্ব করেছিলেন, এবং তিনি কিভাবে কোচ কিংডমকে আজকের যে পশ্চিমবঙ্গের উত্তরাংশ এবং দক্ষিণ আসাম, মেঘালয়, সাম্পার্স অফ ত্রিপুরা এগুলো দখল করেছিলেন, তার বিস্তৃত বিবরণ তিনি দিয়েছেন। এবং তার মৃত্যু পর্যন্ত, নরনারায়ণের মৃত্যু পর্যন্তই হচ্ছে আর্লি হিস্ট্রি অফ কামরূপের সময় ব্যক্তি, অর্থাৎ এটাকে তিনি নরনারায়ণের মৃত্যুর পর আর টেনে নিয়ে যাননি, নরনারায়ণের মৃত্যুর সময় পর্যন্ত তিনি এটাকে লিখেছেন। এখানে উল্লেখযোগ্য হলো যে এই মহারাজ নরনারায়ণ, কোচবিহারের বিখ্যাত রাজা, তিনি কিন্তু স্বাধীন এবং বৃহত্তর রাজ্যের অধিকারী, যার এখন তার টেরিটোরিয়াল ডিস্ট্রিবিউশন যদি আমরা দেখি তাহলে আমরা কোথায় পাবো, বাংলাদেশের রংপুর ডিভিশন, এন্টায়ার বাংলাদেশের রংপুর ডিভিশন। এবং আজকের দিনের পূর্ব পশ্চিম আসাম বা লোয়ার আসাম বা নিম্ন আসাম পুরোটা আপ টু গুয়াহাটি, এবং অন্যদিকে হচ্ছে মেঘালয় অ্যান্ড সাম পার্টস অফ কাছাড়। এবং কাছাড়ে তার নিজের ভাই গোহাই কমল নারায়ণকে গভর্নর হিসেবে সেখানে নিয়োজিত করেছিলেন। তো এই যে বিস্তীর্ণ অঞ্চল, বিস্তীর্ণ অঞ্চলে এই কোচবিহার রাজ্য কিভাবে আবার পুনরায় কামরূপ এমার এ ভেরি স্ট্রং পলিটিক্যাল এন্টিটি, এই অবধি রচনা করে তিনি শেষ করেছেন। এবং সঙ্গে আরো দুটো উল্লেখযোগ্য চ্যাপ্টার এখানে রয়েছে, সেগুলো আলোচনা না করলে নয়। তার মধ্যে রয়েছে একটা হচ্ছে দ্য বৈষ্ণব রিফরমেশন, এটা খুব ইম্পর্টেন্ট। আমরা মহাপ্রভু নিমাই চৈতন্যের কথা ঘটা করে আলোচনা করি, এবং প্রায় দিন রাতে 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা বা 23 ঘন্টায় আমরা আলোচনা করি। কিছু কিছু লোক আছে যাদেরকে বাদ দিয়ে আমরা আমাদের কথা ভাবতেই পারি না, কিন্তু নিমাই চৈতন্য মহাপ্রভু কিন্তু পশ্চিমবঙ্গের লোক নন, তিনি তো বেসিক্যালি হচ্ছেন সিলেটের লোক, এবং সিলেট কিন্তু নেভার বিন এ পার্ট অফ বেঙ্গল, দ্যাট ইউজ টু বি কনসিডার্ড এজ এ পার্ট অফ আসাম হিস্ট্রিক্যালি, দ্যাট ইউজ টু বি এ পার্ট অফ আসাম, দ্যাট বিকেম এ পার্ট অফ বাংলাদেশ আফটার 1947। তো এই যে পার্ট, এটাকে বাদ দিয়ে কিন্তু আমরা বৈষ্ণবিজমের কথা কল্পনা করতে পারি না। চৈতন্য মহাপ্রভু এলেন নবদ্বীপ এটা ঠিক, বাট হি ওয়াজ বেসিক্যালি ফ্রম দ্যাট পার্ট, অ্যান্ড বৈষ্ণবিজম ওয়াজ ভেরি ভেরি পপুলার ইন সিলেট। আমরা আজকে ইউটিউবের দৌলতে প্রচুর গান চর্চা হচ্ছে, সঙ্গীত চর্চা হচ্ছে, প্রচুর গান,
রাধারমন দত্ত বলে একজন বিখ্যাত বৈষ্ণব সাধক ছিলেন সিলেটের সুনামগঞ্জের, এবং তার অনেক শিষ্য ছিল। তারা গান রচনা করতেন, গান গাইতেন। তার গানগুলো বারবার আমরা ইউটিউবে দেখছি, বিভিন্ন ভাষায় অনেক সময় ব্যঙ্গাত্মক ভাবেও গাওয়া হচ্ছে। তো এই যে সিলেটে বৈষ্ণব কালচারের যে ধারা, এটা কিন্তু আসামের বৈষ্ণব কালচারের সঙ্গে সরাসরি যুক্ত। এবং মাথা মনে রাখতে হবে যে সেখান থেকে আরেকটি কাছের রাজ্য, তার নাম হচ্ছে মণিপুর। মণিপুর হচ্ছে একটি বৈষ্ণবীয় ভাবধারায় প্রভাবিত একটি উত্তর পূর্বাঞ্চলের রাজ্য, যার লিপিও হচ্ছে বঙ্গ লিপি, বাংলার লিপি। ভেরি রিসেন্টলি দে হ্যাভ রিভাইভ দি নেটিভ স্ক্রিপ্ট, আদারওয়াইজ দে হ্যাড মেনটেন দি বেঙ্গলি স্ক্রিপ্ট ইন দেয়ার ল্যাঙ্গুয়েজ, মেনটেন ল্যাঙ্গুয়েজ, মণিপুরি ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ এটা আসাম বাদ দিয়ে কিন্তু আমরা বাংলার বৈষ্ণব বিজয়কে কল্পনা করতে পারবো না। সেখানে তিনি দেখাচ্ছেন যে আসামের সবচেয়ে উল্লেখযোগ্য যে বৈষ্ণব সাধক এবং তার যে পরম্পরা, যেটা আজকের দিনেও আসামকে কল্পনা করতে গেলে তার কথা প্রথমে আলোচনা করতে হবে, তার নাম হচ্ছে শঙ্করদেব, শ্রীমন্ত শঙ্করদেব। শ্রীমন্ত শঙ্করদেব এর নাম কেউ জানে না আসামে, এরকম বোধ হয় কোনো ব্যক্তি নেই। শ্রীমন্ত শঙ্করদেব কোচবিহারের আসামের অহম কিংডমের সঙ্গে তার সংঘাত থাকার জন্য হি টুক শেলটার ইন দি কোচ কিংডম ডিউরিং দ্য টাইম অফ নারায়ণ। শুধু তাই নয়, রাজ পরিবারের সঙ্গে তাদের বৈবাহিক সম্পর্ক স্থাপিত হয়েছিল, তার কন্যাদের বৈবাহিক সম্পর্ক স্থাপিত হয়েছিল। এবং দেখা যাচ্ছে যে মহারাজ নরনারায়ণ এবং তার ভাই চিলা রায় দুজনেই এই বৈষ্ণব কালচারের অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন। এবং অনেকের ইনফরমেশনের জন্য আমি জানাই বলে দিচ্ছি যে পশ্চিমবঙ্গে আসাম সরকারের দ্বারা পরিচালিত তিনটি মন্দির রয়েছে এখনো 2020 সালের কথা বলছি। পশ্চিমবঙ্গে আসামের সরকার দ্বারা পরিচালিত তিনটি মন্দির রয়েছে, এবং তিনটি মন্দিরেই হচ্ছে শঙ্করদেব এবং তার শিষ্যদের সত্র। একটা হচ্ছে মধুপুর ধাম, মধুপুর সত্র, এটা কোচবিহার জেলার শহরের কাছে অবস্থিত। আরেকটি হচ্ছে বৈকুণ্ঠপুর সত্র, সেটা কোচবিহার জেলায়। আরেকটা হচ্ছে হরিপুর সত্র। এই যে সত্রগুলো মহারাজা নরনারায়ণ তৈরি করে দিয়েছিলেন শঙ্করদেবের জন্য এবং তার কালটিভেশন অফ বৈষ্ণব লিটারেচার, এই শঙ্করদেব আসামের সাহিত্যে পরের চ্যাপ্টারে আমরা আলোচনা করব যে তিনি একটা নবজাগরণের সূচনা করেছিলেন, তিনি এবং তার শিষ্যরা। এই শঙ্করদেবকে বাদ দিয়ে আসামের ইতিহাস একদম অকল্পনীয়, এবং তার জনজীবনের সঙ্গে যুক্ত এই শঙ্করদেবের যে ধর্মীয় জীবন এবং তার যে প্রভাব, বৈষ্ণব ভাবধারার যে প্রভাব, তার সঙ্গে একটা তিনি একটা চ্যাপ্টার দিয়েছেন, তিনি নাম দিয়েছেন বৈষ্ণব রিফরমেশন। কেন বৈষ্ণব রিফরমেশন? কারণ হি ডিনাইড দি সুপ্রিমেসি অফ দি ব্রাহ্মণিক্যাল কালচার অ্যান্ড হি হ্যাড অ্যাকসেপ্টেড disciples from all people, including the Mohammedans, including the Muslims, including the Bikirs, including all tribes, and that became a very, very popular religious order in Assam. Among the Vaishnava Shastra Guru Assam is reche, among dekha jabe prottekti grame reche Vaishnava Dev Naam Ghar, jekhane Naam Sankirtan kora hoy, among ei Naam Sankirtan ba Naam Ghar among নাম বলা হয় এটাকে, এটা কিন্তু আসামের মানুষের, কামরূপের মানুষের জাতীয় সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য। যে কোনো বিশ্ববিদ্যালয়ে গেলেই দেখা যাবে তার আশেপাশে নামঘর আছে কিনা, নামঘর ছাড়া আসাম কিন্তু কোথাও নেই। এর পরের চ্যাপ্টারে তিনি দেখাচ্ছেন যে বৈষ্ণব সাহিত্যগুলো কিভাবে একটা ইম্পর্টেন্ট ভাবধারা তৈরি করেছে আসামের ক্ষেত্রে। আমরা তো বাংলাতে আগেই বলেছি যে লিখিত বিবরণের খুবই অভাব, এবং যে বিবরণ গুলো পাই সেই বিবরণ গুলোতে দুরকমের শব্দ, দুরকমের মানে করে দিয়ে ব্যর্থভাষক বোধক ভাষায় লেখা একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে দিয়েছে। ব্যর্থবোধক হওয়ার জন্য অনেক ক্ষেত্রে আমরা বলছি যে যার যেরকম ইচ্ছে মিনিং করে নাও। আসামের ক্ষেত্রে কিন্তু তা নয়। একটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন দিচ্ছি, খুব ইম্পর্টেন্ট, এটা বাংলার ইতিহাস রচনা করতে গেলে দরকার। বাংলার ইতিহাস রচনা করার জন্য আসামিয়া টেক্সট ভেরি ইম্পর্টেন্ট, দিস ইজ কল দি গুরুচরিত। গুরুচরিত
হচ্ছে বৈষ্ণবদের, বিশেষ করে শঙ্কর দেবের শিষ্যদের দ্বারা শঙ্কর দেবের জীবন কাহিনী এবং মাধবদের, দামোদরদের, রাম বড়ুয়া এবং গুণাভিরাম বড়ুয়া থেকে শুরু করে অনেকেই লিখেছেন। এই যে কাব্যগুলো রচনা করেছিলেন মাধবদেবের সময় থেকে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য স্পেসিমেন হচ্ছে রামচরণ ঠাকুরের লেখা কথা গুরুচরিত। রামচরণ ঠাকুরের লেখা কথা গুরুচরিত, তিনি হচ্ছেন মাধবদেবের শিষ্য, শঙ্করদেবের শিষ্য এবং তার চরিত্র শিষ্য। সেখানে তিনি দেখাচ্ছেন যে শঙ্করদেব যখন পুরী ভ্রমণ করতে গিয়েছিলেন, তিনি কোন পথে কিভাবে কোন ঘাট থেকে কোন ঘাটে এসে কিভাবে তিনি তার যাত্রাটা সম্পূর্ণ করেছেন তার প্রত্যেকটি বিবরণ রয়েছে। অর্থাৎ আসাম থেকে কিভাবে নদীবদের বর্তমানের বাংলাদেশ হয়ে নবদ্বীপ হয়ে কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল ঘিরে সেখান থেকে তারা যাত্রা করছেন কোথায় না পুরীতে, তার যে নৌকার পথ বাংলার কোন সাহিত্যে এরকম ভাবে আছে বলে আমার জানা নেই। যে মধ্যযুগের বাংলা সাহিত্যের কোথাও আসাম থেকে শুরু করে পুরী যাওয়ার পর্যন্ত নদীপথের বিবরণ অন্য কোথাও আছে বলে আমার জানা নেই। আপনারা বা তোমরা যারা ইন্টারেস্টেড করে দেখবে কথা গুরুচরিত ধর্মীয় সাহিত্য হলেও ইতিহাস কিভাবে সেখানে লিখিত হয়েছে। আরেকটা হচ্ছে কথা গুরুচরিত, কথা গুরুচরিতে সেখানে দেখা যাচ্ছে যে আসামে শঙ্করদেব এবং তার পূর্বপুরুষেরা তারা এসেছিলেন কোথা থেকে, তারা বেসিক্যালি এসেছিলেন যে মাইগ্রেটেড ফ্রম কনৌজ, বেসিক্যালি ফ্রম ইউনাইটেড প্রভিন্স বা উত্তরপ্রদেশ বা নর্দার্ন ইন্ডিয়া, অ্যান্ড দে বিলংস টু কায়স্থা ফ্যামিলিজ। এটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন, এই কারণে বলছি দ্য টার্ম কায়স্থা ইজ এ মিক্সড কাস্ট ইন দ্য হিস্ট্রি অফ কাস্ট। অমিতাভ বচ্চনের বাবাও তিনি বারবার যখন ওই মধুশালা লিখছেন, আপনারা তোমরা পড়ে দেখবে ইউটিউবে শুনে দেখবে, অমিতাভ বচ্চনের বাবা হরিদাস রায় বচ্চন বলছে তিনি কায়স্থা নন্দন, কায়স্থা নন্দন হরিদাস, তাকে বারবার বলতে হচ্ছে। কায়স্থা ইজ অলসো এ ডমিনেন্ট কাস্ট ইন বিহার, কায়স্থা ইজ অলসো এ ডমিনেন্ট কাস্ট ইন উত্তরপ্রদেশ। তো এই এখান থেকে হাউ দে হ্যাভ মাইগ্রেটেড টু আসাম তার একটা পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে, এবং সেখান থেকে বেঙ্গল, বেঙ্গল থেকে আসাম, এবং দিস কায়স্থ ফ্যামিলি হাউ এমার্জড অ্যাজ দ্য ল্যান্ডেড ক্লাস বিকজ অফ দ্য টেকনোলজি। তারা কিভাবে বাঁধ তৈরি করতে হয়, কিভাবে আধুনিক পদ্ধতিতে কৃষি কাজ করতে হয় বা মাছ চাষ করতে হয় তার উল্লেখযোগ্য বিবরণ এখানে আমরা দেখতে পাই। সঙ্গে সঙ্গে রয়েছে আসামের যে বিভিন্ন সম্প্রদায়, বিশেষ করে ইন্ডিজেনাস কমিউনিটিস, কোচ, কলিতা, হীরা, কামার, জেলিয়া, কেওর, এই যে ইন্ডিজেনাস কমিউনিটি গুলোর যে একটা লিখিত বিবরণ সেটা আমরা এই সাহিত্যগুলোতে পাই, যে সম্পর্কে তিনি কেএল বড়ুয়া সুন্দরভাবে ব্যাখ্যা করেছে। তো এই হচ্ছে মোটামুটি ভাবে আর্লি হিস্ট্রি অফ কামরূপের একটা সাধারণ ধারণা, এবং এই ধারণার থেকে যে কথাটা আমি বলে শেষ করতে চাইছি সেটা হলো যে আর্লি হিস্ট্রি অফ কামরূপ যেটা 1933 সালে তিনি লিখেছিলেন, এবং পরবর্তীকালে কেএল বড়ুয়া আরো অনেকগুলো লেখা লিখেছিলেন, সেই ওয়ার্ল্ড ক্যাটালগ দেখেই পাওয়া যাবে। এই ব্যক্তি কামরূপ অনুসন্ধান সমিতি যেমন প্রতিষ্ঠা করেছেন, তেমনি কামরূপ অনুসন্ধান সমিতিতে অসংখ্য ম্যানুস্ক্রিপ্ট, বুরঞ্জি ম্যানুস্ক্রিপ্ট আজকের দিনেও 2020 সালের কথা বলছি এখনো কিন্তু আন ক্যাটালগ অবস্থায় রয়েছে, ক্যাটালগ পাইনি। তার পাশাপাশি আরেকটি তাদের নির্দেশেই তৈরি হয়েছিল তাদের প্রতিষ্ঠায়, তার নাম হচ্ছে ডিপার্টমেন্ট অফ হিস্ট্রিক্যাল অ্যান্ড অ্যান্টিকুয়ারিয়ান স্টাডিজ, DHAS, ডিপার্টমেন্ট অফ হিস্ট্রিক্যাল অ্যান্টিকুয়ারিয়ান স্টাডিজ, পাশাপাশি সরকারি অফিস। সেখানেও অন্তত 3000 ম্যানুস্ক্রিপ্ট এখনো আনক্যাটালগ অবস্থায় পড়ে রয়েছে, 3000, নট লেস দেন দ্যাট, অ্যান্ড অরিজিনাল টেক্সট আর স্টিল লাইং দেয়ার, যেগুলো নিয়ে আরো বিস্তৃত গবেষণা হওয়া দরকার। কিন্তু এই সূত্রটা তৈরি করে দিয়েছিলেন কেএল বড়ুয়া এবং তার সহযোগী যারা ছিলেন সূর্য কুমার ভৈয়া, এ হেমচন্দ্র গোস্বামী এবং আরো পি এন গুহাই বড়ুয়া এবং আরো অনেকে। কেন তারা করেছিলেন তার ব্যাখ্যা হিসাবে আমরা দেখাচ্ছি যে ব্রিটিশ শাসকরা যে ইতিহাস লিখছেন বাংলাতেও যেমন তার বিরোধিতা শুরু হচ্ছে,
যে তার বিরুদ্ধে ইতিহাস লেখা যায় কিনা, কিন্তু আনফরচুনেটলি বাংলাতে আমরা দেখলাম সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন অনেকদিন চালানো হয়েছে, এমনকি 20 শতকের পর 21 শতকের গোড়াতেও হয়তো চলেছে কিনা আমি জানি না, কিন্তু সেটা দীর্ঘদিন চলেছে। আসামে কিন্তু সেটা নয়, কারণ দে হ্যাভ দি এক্সাম্পল ফর রেজিং প্রটেস্ট এগেইন দ্য ইনভেডার্স। আসাম ইজ সাচ এ স্টেট যেটা কিন্তু ইনভেডাররা কোনোভাবে দীর্ঘকালীন ভাবে দখল করে উঠতে পারেনি, যেমন পারেনি বাংলার কোনো শক্তি, সে হুসেন শাহী হোক বা পরবর্তীকালে মুঘলরাই হোক, তারা কিন্তু একে কোনোভাবেই দখল করে রাখতে পারেনি। ব্যাটেল অফ সারাইঘাট ভেরি ভেরি সিগনিফিক্যান্ট ইম্পর্টেন্ট ইস্যু ইন দি হিস্ট্রি অফ আসাম, তারা কিন্তু নিজেদের স্বাধীনতা কোনো কালেই বিসর্জন দেননি, অর্থাৎ বৃহৎ বাইরের কোন শক্তির কাছে তারা বিসর্জন দেননি। এই যে স্বাধীনতা চেতনা এবং তার সঙ্গে ইতিহাস বোধ, এই ইতিহাস বোধ কিন্তু এল বড়ুয়ার হাত ধরে একটা বিশেষ মাত্রা অর্জন করেছে। এবং সেখানে আমরা আরো বলেছি টু রেজ দি একাডেমিক এন্ডেভার, টু রেজ দি ভয়েস এগেইনস্ট দি একাডেমিক ইম্পোজিশন, যে ভুল ধারণাগুলো বিভিন্ন সময়ে অপব্যাখ্যাগুলো আমাদের চাপিয়ে দেওয়া হয়, আমরা ছাত্ররা বা আমরা শিক্ষকেরাও অনেক সময় নির্বিচারে সেগুলো গ্রহণ করি, সেগুলো যে নির্বিচারে গ্রহণ করা উচিত নয় তার একটা উল্লেখযোগ্য উদাহরণ হচ্ছে এই আর্লি হিস্ট্রি অফ কামরূপ। অর্থাৎ 21 শতকেও কিন্তু যে 20 শতকে লেখা প্রথম দিকে লেখা আর্লি হিস্ট্রি অফ কামরূপ, এ কারণেও আজকের দিনে এটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু এটুকুই বলে আমি শেষ করছি, আর দীর্ঘায়িত করতে চাই না, সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং আমি ফিরে যাচ্ছি অর্গানাইজারের কাছে। Thank you, sir. Thank you for such an enlightened lecture. I hope not only students, teachers may enriching by this lecture. Amar mone hoy chhatro chhatri ebong shikshok sokolei somriddho hoyechen. Ami to mantramugdher moto shunchilam ebong je dhoroner ami ekhane chat box e comments dekhchi tate ami dekhlam je onekei amar shonge sahmat. যে সত্যি অত্যন্ত ইনফরমেটিভ একটা লেকচার ছিল, এবং শুধু কেএল বড়ুয়ার কাজের মধ্যে দিয়ে নয়, আসামের ইতিহাসের অনেক প্রাচীন আসামের ইতিহাস এবং মধ্যযুগের আসামের ইতিহাস, এগুলি যে এত তথ্য আমরা এখান থেকে জানতে পারলাম এই লেকচারটির মাধ্যমে, তার জন্য প্রফেসর রূপকুমার বর্মনকে অসংখ্য ধন্যবাদ। ছাত্রছাত্রী এবং যে টিচাররা রয়েছেন তাদের যদি কোনো প্রশ্ন থাকে কাইন্ডলি চ্যাট বক্সে একটু লিখে দেবেন, আমি স্যারের কাছে এই প্রশ্ন তুলে ধরব। কিন্তু তার আগে আমি বলি যে আজকে যখন আমরা লেকচার শুরু করেছিলাম, ওয়েবিনার শুরু হয়েছিল, তখন আমাদের এই অনুষ্ঠানে আমাদের প্রিন্সিপাল স্যার থাকতে পারেননি বিশেষ অসুবিধার কারণে, তিনি আজ ডিপিআই গিয়েছিলেন, তো তিনি আমাদের সঙ্গে জয়েন করেছেন অনেকক্ষণ। তো আমি আমাদের প্রিন্সিপাল স্যারকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি। স্যার আপনি একটু যদি কিছু বলেন। হ্যালো, শোনা যাচ্ছে আমার কথা? হ্যাঁ স্যার, হ্যাঁ শোনা যাচ্ছে। গুড ইভিনিং এভরিবডি, গুড ইভিনিং টু আওয়ার রিসোর্স পারসন প্রফেসর রূপকুমার বর্মন। আমি আজকে একটু বিশেষ কারণে একটু ডিপিআইতে যেতে হয়েছিল, কারণ এখন শিফটিং ডিউটি, রোস্টার ডিউটি ডিপিআইতে থাকে, ফলে যার সঙ্গে দেখা করার কথা বা যে কাজের জন্য যাওয়ার কথা তিনি আজকে আসবেন বললেন, কালকে রাত্রেই খবর পেলাম। তারপরে আগামী পরশু থেকে আমাদের পার্ট 3 পরীক্ষা শুরু হয়ে যাবে, আর যেতে পারবো কি না জানি না, তাই আজকে যেতে হয়েছিল। আমি প্রথমে মিস করতে মানে করতে বাধ্য হলাম প্রথম শুরুটা, ইন্ট্রোডাক্টরি পার্টটা। আই বেগ এক্সকিউজ ফর দিস, অনিচ্ছাকৃত এটা একটা আমার মিসিং, তার জন্য আশা করি আপনারা মার্জনা করে দেবেন। আমি বিশেষ করে আমার প্রফেসর বর্মনের কাছে, আমার রিসোর্স পার্সন আমাদের, তার কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি থাকতে পারিনি, সরি ফর দ্যাট। আমি 5:00 নাগাদ জয়েন করেছি, খুব যেটা আমাদের ইতিহাস ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান বললেন, যেটা সত্যি
খুব ইনফরমেটিভ সেশন ছিল এবং খুব মন দিয়ে আমি শুনছিলাম। আমিও দু একটা আমাদের ম্যাডামের সঙ্গে চ্যাট করেছি এর মধ্যে, কারণ আপনার আমাদের রিসোর্স পার্সন সম্পর্কে আমার একটা আইডিয়া ছিল, সেটা আমি ভেরিফাই করার জন্য আমি ওনাকে মেসেজ করলাম, উনি সেটা আমার কনসেন্ট দিলেন বা তিনি আমার কথায় অ্যাফার্মেটিভ সেন্সে তিনি উত্তর দিলেন। সুতরাং আমি যা জানতাম সেটা ভেরিফাই করে নিলাম, ঠিক আছে। আমি আর কে বর্মন নামেই বেশি পরিচিতি পেয়েছি বা বেশি নাম শুনেছি, রূপকুমার বর্মন শব্দটা আমি বেশি শুনতাম না, আর কে বর্মন শুনতাম। খুব অনেক বই আছে, অনেকগুলো বই ওনার আছে শুনেছি, সব সব বই পড়ার বা সৌভাগ্য হয়নি, পড়ার সুযোগ হয়নি, সৌভাগ্য হয়নি, সুযোগ হয়নি, দুটোই। কিন্তু আজকে যেভাবে তিনি আসামের ইতিহাস, কামরূপের ইতিহাসকে এত সুন্দরভাবে প্রাঞ্জলভাবে ছাত্রদের সামনে তুলে ধরলেন, সত্যি অসাধারণ ভালো লাগলো। এবং ছাত্রদের আমি শুনলাম ম্যাডামের কাছ থেকে এটা তাদের সিলেবাসে আছে, সুতরাং আমাদের ছাত্ররা নিশ্চয়ই উপকৃত হবে। এবং এটা আমরা আমাদের কলেজের যে ইউটিউব আছে, ইউটিউব চ্যানেলে আমরা এটা আপলোড করে দেবো, সুতরাং তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে তারা তাদের রেফারেন্স হিসাবে, ইনস্ট্যান্ট রেফারেন্স হিসেবে তারা ব্যবহার করতে পারবে। আপনি অনেকগুলো রেফারেন্স তুললেন প্রাচীন সাহিত্য থেকে, মহাভারত থেকে, এবং যেটা প্রাচীন নাম ছিল প্রাগজ্যোতিষ, সেখান থেকে অনেক রেফারেন্স টানলেন, ভালো লাগলো। মানে যেহেতু আমিও সংস্কৃত ভাষার ছাত্র, এবং সবথেকে আমাদের ছাত্রদের কাছে আমার একটা বিশেষ বক্তব্য যে আমাদের কলেজ যে মহান ব্যক্তিত্ব, যে যার নামে আমাদের কলেজ নামিত হয়েছে, ডক্টর বি আর আম্বেদকর, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর প্রফেসর রূপকুমার বর্মন, বি আর আম্বেদকর স্টাডিজ বা সেন্টার ফর বি আর আম্বেদকর স্টাডিজের কোঅর্ডিনেটর তিনি। সুতরাং আমরা যে কলেজের সার্ভিস করি, আমাদের কর্মসংস্থান করি, যার নামে যে কলেজ নামিত, তার তাকে নিজের স্টাডিজ সেন্টার আছে, তার কোঅর্ডিনেটর তিনি। কামরূপে আমাদের হিন্দু ধর্মের একটা, আমি এটা স্যার স্যার ভেরিফাই করতে চাইছি, আমি জানতাম যে আমাদের হিন্দু ধর্মে যে বিভিন্ন সম্প্রদায় আছে, কাল্ট মানে সেক্ট, যেমন শৈব জিম আছে, বৈষ্ণবী জিম আছে, শাক্ত আছে, আর এটা আছে তন্ত্র, তান্ত্রিক। মানে কামরূপ ছিল তান্ত্রিক সেক্টের সোর্স, মানে যেমন শৈব জিম ছিল জম্মু কাশ্মীর, বৈষ্ণবী জিম ছিল সাউথ ইন্ডিয়া, আর শাক্ত ছিল ইস্ট ইন্ডিয়া, বিশেষ করে বেঙ্গল। সেরকম তান্ত্রিক তন্ত্র তন্ত্র সাধনার যে হিন্দু ধর্মের আরেকটা সেক্ট, সেটা কামরূপে তার ছিল সোর্স, সেটা কামাখ্যা মন্দির থেকেই সেটা আমরা পরে বুঝতে পারি বা সেটা প্রমাণিত হয়। আর কামরূপ যে বিশেষ রাজবংশের দ্বারা সুসমৃদ্ধ হয়েছে, বিশেষ বর্মন ডাইনেস্টি, সেই বর্মন ডাইনেস্টির দ্বারা খুব সুসমৃদ্ধ হয়েছে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা প্রফেসর বর্মন করলেন। এবং সে গুপ্তযুগের সমসাময়িক, হর্ষবর্ধনের সমসাময়িক বর্মন বংশের রাজারা কীভাবে কামরূপকে এগিয়ে নিয়ে গেছেন, সেই তথ্যগুলো আমরা পেলাম। সত্যি আমরা খুব সমৃদ্ধ হয়েছি, ছাত্ররা খুব সমৃদ্ধ হয়েছে, ইতিহাস বিভাগের এখানে অধ্যাপক অধ্যাপিকারা রয়েছেন, তারাও নিশ্চয় খুব এটাতে সমৃদ্ধ হয়েছে, তাদের মানে রিফ্রেশ করে নিয়েছেন তাদের নলেজকে, যাতে পরবর্তীকালে কাজে লাগাতে পারবেন ছাত্রদের উদ্দেশ্যে, ছাত্রদের স্বার্থে। বাদ বাকি এখানে আমাদের ভাইস প্রিন্সিপাল ম্যাডাম রয়েছেন, তিনি এখানে একটা চ্যাটবক্সে লিখেছেন, সি ইজ ফ্রম আসাম, সো সি ইজ ভেরি মাচ বেনিফিটেড ফ্রম দিস লেকচার, বিকজ সি অ্যাজ সি ইজ ফ্রম দি স্টেট হুইচ ইজ বিং ডিসকাসড হিয়ার। সত্যি সত্যি আমরা সবাই, আমি আমার কলেজের পক্ষ থেকে এবং সমস্ত শিক্ষক ছাত্রদের পক্ষ থেকে, আমি আমাদের রিসোর্স পার্সন প্রফেসর বর্মনকে অসংখ্য অশেষ ধন্যবাদ দিচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি, এবং আমার পক্ষ থেকে আমি আমার প্রণাম শুভেচ্ছা। এবং আমি আর কিছু বলতে চাইছি না, ইটস ওভার টু ডক্টর আতা মল্লিক টু কন্টিনিউ। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ ভেরি মাচ। আমাদের প্রিন্সিপাল স্যার প্রথম দিকে ছিলেন না, কিন্তু পরের দিকে তার বক্তব্য রেখে আমাদের অনুষ্ঠানকে সমৃদ্ধ করলেন, যেটুকু অপূর্ণ ছিল সেটুকু পূর্ণতা পেল। এখন আমি আমাদের ইতিহাস বিভাগের অধ্যাপক অহিন রায়চৌধুরীকে অনুরোধ জানাচ্ছি, তিনি যেন আজকে বক্তা প্রফেসর রূপকুমার বর্মনের বক্তব্যকে সাম আপ করে। অহিন রায়চৌধুরী,
ধন্যবাদ দিদি। আজকের স্যারের বক্তব্য, অ্যাজ ইউজুয়াল স্যারকে ইউনিভার্সিটি সূত্রে স্যারকে যথেষ্টই চিনি, মানে স্যার পিএইচডি গবেষণার বিভিন্ন বিষয়গুলো স্যার আমাদের অবজার্ভ করেন বিভিন্ন সময়, ফলে ইউনিভার্সিটিতে স্যারকে শোনার একাধিক সৌভাগ্য হয়েছে। আজকেও তেমনই একটা সৌভাগ্য হলো ওয়েবিনারের মাধ্যমে। স্যারের বক্তব্যের যে বিষয় ছিল কেল বড়ুয়া এবং আসামের ইতিহাস, সেখানে আমরা প্রথম থেকেই প্রাঞ্জল উপস্থিতি বেশ কিছু ক্ষেত্রে দেখতে পেয়েছি, বিশেষ করে মানে বাংলার ইতিহাস এবং আসামের ইতিহাসকে কেন্দ্র করে যেরকম বৈপরীত্য ছিল স্যারের একটার পর একটা কথাতে, সেই বিষয়গুলো আরো উজ্জ্বলভাবে উঠে এসেছে। এবং আসাম এবং ইউরোপীয় রেফারেন্স বিষয়ে স্যার আলোকপাত করেছেন, এবং এই ইতিহাস লেখার যে প্রক্রিয়ায় যে পাশ্চাত্যকরণ, সেই বিষয়টা নিয়ে স্যার বলেছেন, এবং পাশ্চাত্যকরণকে আমরা পাশ্চাত্যকরণ আমাদের কতটা প্রভাবিত করেছে এই বিষয়টা স্যার এখানে তুলে ধরেছিলেন। এবং উনিশ শতকীয় নবজাগরণে ইতিহাস চেতনার উদ্ভব, ইউরোপীয় ধারণা এবং আসামীয় চিন্তা চেতনার যে ব্যবধান এইটা, এবং প্যাট্রিয়ার্কাল কালচার যে ভারতের ট্র্যাডিশন নয় এই বিষয়টা এখানে উঠে এসেছে, এবং আসামীয় বুরঞ্জির যে ব্যবহার ইতিহাস চেতনাকে বারবার সমৃদ্ধ করেছে, এবং ইতিহাসের নতুন নতুন ধারা এখানে উঠে এসেছে, সেটা 1228 সাল থেকে মোটামুটি ধরা হচ্ছে এখানে। আসামীয় রাজদরবারগুলো ইতিহাসে কি ভূমিকা রেখেছিল স্যার এটা খুব উজ্জ্বলভাবে দেখিয়েছেন এখানে। এছাড়া বিভিন্ন পুরাণের তন্ত্র, এবং যেমন সম্ভবত বালিকা পুরাণ, আমি যদি ভুল না শুনে থাকি, বালিকা পুরাণ এবং যোগিনী তন্ত্রের কথা স্যার এখানে বলেছেন। এবং 1800 সালে আসামের ইতিহাস স্বীকৃতি পাচ্ছে, দ্য হিস্ট্রি অফ অ্যাকাউন্ট অফ আসাম। এবং এইগুলো থেকে দেখা যাচ্ছে যে আসামীয় যে বুরুঞ্জি ছিল সেইগুলোর অনুবাদ এর মাধ্যমে উঠে আসছে। এরপরে আসছি 1830-এ, আসাম ব্রিটিশের অধীনে আসছে এবং বড়ুয়া পরিবারের এগিয়ে আসছেন একটার পর একটা বড়ুয়া পরিবার, তাদের আসামীয় যে ট্র্যাডিশন ছিল, যে ঐতিহ্য ছিল, তার সাথে পশ্চিমীকরণ হচ্ছে এবং পশ্চিমী কালচারে তারা আসামকে আরো এগিয়ে নিয়ে যাচ্ছেন। 1829-এ হলিরামের যে লেখা প্রথম আসামের ইতিহাস বাংলা ভাষায়, সেটা আসছে। 20 শতকের গোড়ায় এবার আসছেন কেএল বড়ুয়া। এবার কেএল বড়ুয়ার যে ইতিহাস, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কেএল বড়ুয়া কে ছিলেন সেই সম্পর্কে স্যার এখানে বক্তব্য রেখেছেন, এবং কেএল বড়ুয়ার যে ঐতিহ্য ছিল, এবং তিনি যে ডেপুটি চিফ কমিশনার ছিলেন এবং আসামের যে লেজিসলেটিভের মেম্বার ছিলেন, এই বিষয়গুলো 1929-1933 এই সময়কার কাহিনী উঠে আসছে। এবং যে বইটার ওপরে স্যার মূলত আলোকপাত করেছেন, যে দ্য আর্লি হিস্ট্রি অফ কামরূপা, সেখানে 15টা চ্যাপ্টারের স্যার এখানে উল্লেখ করছেন, এবং 15টা চ্যাপ্টারের কোন কোন চ্যাপ্টারে কি কিভাবে আসামের ইতিহাসটা চেঞ্জ হচ্ছে ক্রমশ, এবং চেঞ্জ হতে হতে আমরা প্রথম দিকে যদি দেখি যে প্রাগজ্যোতিষীয় একটা বিষয় স্যার এখানে উল্লেখ করলেন, তারপরে প্রি হিস্টোরিক চ্যাপ্টার, সেখানে বানাসুর এবং দ্বারকাসুরের যে বিষয়টা এখানে উল্লেখ করলেন স্যার, আর্য সভ্যতার সাথে এখানে একটা স্যার লিঙ্ক করালেন, এবং গুপ্ত পিরিয়ডের সময় এখানে মিথোলজিক্যাল হিস্ট্রি এবং হিউয়েনসাং এর বিবরণ, এই বিষয়গুলো এখানে উঠে আসছে। এবং কামতাপুর, যে বর্তমান কামতাপুর যে সমস্যা, যে কুচবিহার কামতাপুর, এই যে আধুনিক ইতিহাস বা আধুনিক যে পলিটিক্যাল এনভায়রনমেন্ট, এইটাকেও স্যার সুন্দরভাবে এখানে উঠিয়ে এনেছেন, এবং কিভাবে সেটা লিঙ্ক করছে আধুনিক ইতিহাসের সাথে সেই সময়কার ইতিহাস, এবং তার যে রুট বা তার যে শেকড় সেটা যে কতটা গভীরে, সেটা স্যার এখানে খুব সুন্দরভাবে তুলে এনেছেন। এরপরে আমরা আসছি কুচবিহারের বিষয়ে, সেখানে কুচবিহার রাজবংশের অনেক রকম তথ্য স্যার সেখানে উঠে স্যার আমাদের জানাচ্ছেন, এবং সবচেয়ে বড় কথা, বক্তিয়ার খলজির আসাম আক্রমণ করতে ব্যর্থ হয়েছেন কামরূপ আক্রমণে, সেই বিষয়টা স্যার এখানে তুলে ধরেছিলেন, এবং বক্তিয়ার এবং মিনাজুর সিরাজের যে বক্তব্য ছিল সেটাকে খণ্ডন করেছিলেন কেএল বড়ুয়ার মত, এবং বক্তিয়ার খলজি আসাম অধিগ্রহণ করতে পারেননি, বিশেষ করে কামরূপ অধিগ্রহণ করতে পারেননি। তারপরে আসছি আমরা বৈষ্ণবিজমের তত্ত্বে, এবং নিমাই শ্রী চৈতন্য মহাপ্রভু, সিলেট, এই বিষয়গুলো স্যারের বক্তব্য একের পর এক উঠে এসছে। এবং তারপরে আসছি আমরা শ্রীমন্ত শঙ্করদেবের ইতিহাসে, এবং শঙ্করদেব পশ্চিমবঙ্গের আসাম পরিচালিত যে মন্দির, সেই মন্দিরগুলো কথা স্যার এখানে উঠে আসছে ভাষায়। এবং সর্বোপরি যেটা বলা যায় যে চেতনা, স্বাধীন চেতনা এবং ইতিহাস বোধ, এই যে যে বিষয়টা একসাথে কেএল বড়ুয়ার বইয়ের মাধ্যমে আমাদের কাছে উঠে আসছে, দ্য আর্লি হিস্ট্রি অফ কামরূপ,
এই বিষয়টা স্যারের খুব প্রাঞ্জল উপস্থিতিতে আরো বর্ণময় হয়ে উঠেছে গোটা ব্যাপারটা এবং গোটা বিষয়টা, এবং স্যারকে নমস্কার জানাই এত সুন্দর একটা বক্তব্যকে এত সহজভাবে আমাদের সামনে তুলে ধরার জন্য, এত বিস্তারিত বক্তব্যকে এত সংক্ষেপে সহজভাবে আমাদের সামনে উপস্থাপিত করার জন্য ধন্যবাদ স্যার। ওভার টু ইউ দিদি, আমি এইচওডির কাছে ফিরে যাচ্ছি। দিদি থ্যাংক ইউ আহিন, খুব সুন্দর ভাবে স্যারের সমগ্র বক্তব্যটাকে সাম আপ করার জন্য। আমাদের প্রিন্সিপাল স্যার বলেছেন যে এই এই যেহেতু এটা রেকর্ডিং হচ্ছে, সেহেতু এই বক্তব্যকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এটাকে দিয়ে দেওয়া হবে, আর সমস্ত ছাত্রছাত্রীরা যাতে আবারও এটা শুনতে পারে খুব ভালোভাবে। এখন আমি অনুরোধ জানাচ্ছি আমাদের বিভাগের অধ্যাপিকা গৌরী দত্তকে আজকের দিনের সকলকে ধন্যবাদ জ্ঞাপনের জন্য। গৌরী দত্ত, ইটস ওভার টু ইউ। ধন্যবাদ জানাই আজকের বক্তা রূপকুমার বর্মন মহাশয়কে। স্যার যেভাবে কনকলাল বড়ুয়ার গ্রন্থ অবলম্বনে যেভাবে আসাম তথা কামরূপের ইতিহাস যেভাবে আমাদের সামনে তুলে ধরলেন তা যথেষ্ট গুরুত্বপূর্ণ। আমরা আসামের অনেক অজানা ইতিহাস আমরা স্যারের বক্তব্যের মাধ্যমে জানতে পারলাম। তা স্যারকে আবার ধন্যবাদ জানাই। এরপর আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিন্সিপাল মহাশয়কে, যার উৎসাহ অনুপ্রেরণায় আমাদের ইতিহাস বিভাগ এরকম একটি অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছে। এরপর ধন্যবাদ জানাই মাননীয় ভাইস প্রিন্সিপাল রূপলীনা ব্যানার্জি মহাশয়াকে, তিনিও যথেষ্ট সহযোগিতা করেছেন। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো ইতিহাস বিভাগের প্রধান মাননীয় ডক্টর আতা মল্লিক মহাশয়াকে, তিনি এরকম একটি তথ্য সমৃদ্ধ আলোচনা সভার আয়োজন করেছেন এবং এই আলোচনার মাধ্যমে তিনি ছাত্রদের যথেষ্ট সমৃদ্ধ করতে পেরেছেন। তার জন্য আতা মল্লিক মহাশয়াকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। এরপর ধন্যবাদ ইতিহাস বিভাগের অধ্যাপক অহিন রায় চৌধুরী মহাশয়কে। অহিন আমাদের সকল বিষয়ে সাহায্য করার জন্য প্রস্তুত থাকে। এরপর ধন্যবাদ জানাই বাংলা বিভাগের, এখানে আছেন বাংলা বিভাগের প্রধান বাসুদেব মণ্ডল মহাশয়, বাংলা বিভাগের আরো অন্যান্য অধ্যাপকরাও এখানে আছেন আমি দেখেছি, তাদেরকেও আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো যে আমাদের এই অনুষ্ঠানে তাদের সহযোগিতা আমরা পেয়েছি, এজন্য আমি ধন্যবাদ জানাই। রাষ্ট্রবিভাগের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপকদের আমি ধন্যবাদ জানাই। কৌশিক বাবু আছেন, ঝুমা ঝুমাকেও আমি দেখেছি, ঝুমা ম্যাডামকে তাকে ধন্যবাদ জানাবো। দর্শন বিভাগের প্রধান সৃজনী রায়কে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো। সবশেষে আমি ধন্যবাদ জানাবো আমাদের ছাত্রছাত্রীদের, যাদের অংশগ্রহণ আমাদের অনুষ্ঠানকে সম্পূর্ণতা দান করেছে। এই ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীদের এই যে উপস্থিতি এই অনুষ্ঠানকে আরো সাফল্য মণ্ডিত করেছে। এই এইভাবে আমি ধন্যবাদ জানিয়ে আমি মাইক্রোফোন ইতিহাস বিভাগের প্রধান ডক্টর আতা মল্লিক মহাশয়ের হাতে তুলে দিচ্ছি। হ্যাঁ ডক্টর মল্লিক। ধন্যবাদ গৌরী ম্যাডাম। আমরা আমি চ্যাট বক্সে লক্ষ্য করছিলাম যদি কোনো প্রশ্ন কারো থাকে ছাত্রছাত্রীদের, তো আমি সেরকম প্রশ্ন এখনো পাইনি, কিন্তু আমি অনুরোধ জানাচ্ছি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই জানাও, এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যেও যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমরা, যদি স্যার এখনো আছেন, আমাদের বক্তা এখনো উপস্থিত আছেন, তাহলে তারা মাইক্রোফোন কে আনমিউট করে তাদের বক্তব্য রাখতে পারেন, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যদি কারোর বক্তব্য থাকে। প্রফেসর রূপকুমার বর্মনের কাছে আমার একটি প্রশ্ন আছে। স্যার আপনি যে কেএল বড়ুয়া সম্পর্কে যে ঐতিহাসিক সম্পর্কে বলেন, সত্যি আমরা খুবই সমৃদ্ধ হলাম, কিন্তু অধ্যাপক কেএল বড়ুয়ার ইতিহাসে ইতিহাস সচেতনতা নিয়ে, যেটা আমরা হিস্টোরিওগ্রাফি পড়ে থাকি, হিস্টোরিওগ্রাফিতে আমরা বিভিন্ন ইন্ডিয়ান এন্ড বেসিক্যালি আমরা ওয়েস্টার্ন হিস্টোরিয়ানসদের কাজকেই ভালোভাবে তুলে ধরি, কিন্তু ইন্ডিয়ান হিস্টোরিয়ানসদের যে একটা জায়গা রয়েছে,
ইন্ডিয়ান হিস্টোরিওগ্রাফিতে। তো সেক্ষেত্রে আমরা কেএল বড়ুয়াকে ইন্ডিয়ান হিস্টোরিওগ্রাফিতে সেভাবে পাচ্ছি না, মানে তাহলে কি ওনার উপরে কোনো সেরকম ভাবে কাজ করে ওঠা হয়নি, মানে ওনার কাজের উপরে ঐতিহাসিক হিসেবে উনি কি ছাপ রেখে গেছেন তার কাজের মাধ্যমে, সেটার উপরে কি এখনো সেরকম ভাবে কোনো কাজ করে ওঠা হয়নি বলে উনি হিস্টোরিওগ্রাফিতে, মানে ইন্ডিয়ান হিস্টোরিওগ্রাফিতে ওনাকে আমরা পাচ্ছি না স্যার? এখানে যে বিষয়টা উঠে আসছে যে কেএল বড়ুয়া তাহলে কেন ইন্ডিয়ান হিস্টোরিওগ্রাফির মধ্যে ওনাকে রাখা হচ্ছে না বা উঠে আসেনি, তার প্রধান কারণ হচ্ছে যে আমাদের অজ্ঞতা। আমাদের কেন অজ্ঞতা, এখানেই হচ্ছে বর্তমান যে আসাম এই লাস্ট 20 ইয়ার্স বা লাস্ট 30 ইয়ার্স সেখানে কিন্তু বিরোধিতার জায়গা তৈরি হয়ে গেছে। কারণ বাংলা কেন্দ্রিক বা উত্তর ভারত কেন্দ্রিক যে ইতিহাস সেখানে কখনোই প্রত্যন্ত অঞ্চলগুলোকে স্থান দেওয়া হয়নি, এমনকি আমাদের উত্তর ভারতের ছাত্রছাত্রীদের কাছে যদি দক্ষিণ ভারতের ইতিহাসের কথা জানতে চাই, ছাত্রছাত্রীদের একটা বড় অংশ কিন্তু বিভিন্ন রাজার নাম বাদ দিয়ে আর কিছুই বলতে পারছি না, আমাকে শিক্ষকরাও আমরা বলতে পারছি না। কারণ কি? কারণ হচ্ছে পলিটিক্স অফ ডিনায়াল, আমরা তো পড়াচ্ছিই না। আমরা যখন পড়াচ্ছি না কাউকে তাহলে জানবো কি করে? আসামে কিন্তু তা নয় যে আসামের ইতিহাস চর্চার ক্ষেত্রে কেএল বড়ুয়াকে বাদ দিয়ে কোনো আলোচনা হয় না। এবার সেটাকে সর্বজনক রাজ্য না করার জন্যই তো বিভিন্ন ধরনের যে শক্তিগুলো তথাকথিত বিচ্ছিন্নতার শক্তি তৈরি হচ্ছে যে তারা কেন স্থান পাচ্ছে না। ন্যাশনাল হিস্ট্রিতে আমরা যদি দেখি তাহলে এই 1970-এর দশকে 80-এর দশকে মণিপুরের রানী গুজেলিওর কথা এলো, যিনি দীর্ঘদিন জেল খেটেছিলেন। স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে যদি আমরা দেখি তাহলে আসামের লোকজনের নামই আমরা বলতে পারছি না। কেন? তারা কি স্বাধীনতা আন্দোলন করেনি? এমনকি যে এক্সপোর্ট যাকে ডিপোর্টেড করা হলো গুনাবি কেএল বড়ুয়ার যে গ্র্যান্ড প্যারেন্ট, তার কথাও তো আমরা একবার আলোচনা করিনি 1857 সালে। কেন করিনি? কারণ তখন আমাদের বাংলাতে কোনো মনীষী তো ব্রিটিশ বিরোধিতা করছে না, তারা ব্রিটিশদের তোষণ করছে। বড় ব্রিটিশ বিরোধিতা যদি আমরা বলি তাহলে বাংলার ক্ষেত্রে শুরু হচ্ছে 19 শতকের গোড়ায়, 20 শতকের গোড়ায়। আসামে কিন্তু গোড়া থেকেই বিরোধিতা। এই যে বিরোধিতা এবং তার যে ইতিহাস এবং তার যে ইতিহাসটাকে স্থান দেওয়া হয়নি হিস্টোরিওগ্রাফিতে, দূরের কথা। হিস্ট্রিতে এই হিস্ট্রি গুলো যে ন্যাশনাল হিস্ট্রির পার্ট সেটাই তো আসেনি। যে কারণে একটা সমস্যা কিন্তু ভারতের ইতিহাস চর্চার ক্ষেত্রে সবসময় সমস্যা তৈরি করে দিচ্ছে যে আমরা ডমিনেশন সাবঅর্ডিনেশনের জায়গাতে আবার চলে যাচ্ছি। আমরা দেখছি যে ডমিনেন্ট ফিগার গুলোই বারবার উঠে আসছে ইতিহাস চর্চায়, এবং সবচেয়ে মজার কথা হচ্ছে যে ডমিনেন্ট পাবলিকেশন হাউস নিয়ন্ত্রণ করছে কি লেখা হবে কি লেখা হবে না, এবং কাকে আমি গ্রহণযোগ্য ঐতিহাসিক বলবো কাকে বলবো না। এই যে সমস্যাটা আমি প্রথমেই বলার চেষ্টা করেছিলাম যে আসামের ইএ গেইট, তিনি যে মিথ্যে কথা এবং ভুল ট্রান্সলেশন করেছেন তাকে আমি বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি, অথচ যে সঠিক ট্রান্সলেশন সঠিক ইতিহাস করলেন তাকে পড়াচ্ছি না। এই যে সমস্যাটা, এই সমস্যাগুলো তো ওভারকাম করার সময় এসেছে। আমার মনে হয় ধীরে ধীরে একটা সময় তৈরি হবে যে ভুল জিনিসগুলোকে সত্যি সত্যি আমরা বুঝতে শিখবো, এবং যাদেরকে স্থান দেওয়া উচিত বলে মনে হয় তারা নিশ্চয়ই কোনো না কোনো সময়ে তাদের স্থান অবশ্যই পাবে। যেমন রামমোহনের কথাই লাস্ট কথাই বলছি, রাজা রামমোহন রায় তো 1833 সালে গ্রহণযোগ্য ছিলেন না, কোনোভাবেই গ্রহণযোগ্য ছিলেন না। এমনকি তার কবে জন্ম হয়েছে আমরা জানি না। কেন জানি না? কারণ তার যখন জন্ম শতবার্ষিকী হওয়ার কথা তখন সেটা পালিত হয়নি, কারণ রামমোহন রায় ওয়াজ নট অ্যান অ্যাকসেপ্টেবল পার্সন। কিন্তু 1933 সালে তার মৃত্যু 100 বছর পরে রবীন্দ্রনাথেও তিনি, যার কথা আমরা সকলে আলোচনা করি, তিনি একজন লোকের বায়োগ্রাফি লিখলেন রাজা রামমোহন রায়ের, কেন? এই প্রশ্নগুলো কিন্তু এসে যাচ্ছে। সুতরাং একটা সময় হয়তো দেখা যাবে যে 2033 সালে গিয়ে কেএল বড়ুয়ার এই বইয়ের প্রকাশনার 100 বছর উপলক্ষে বৃহত্তর আলোচনা হচ্ছে। ঠিক আছে, এটা সময় অপেক্ষা করা ছাড়া আমাদের কিছু করার নেই। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ ভেরি মাচ। এটা আমার ব্যক্তিগত প্রশ্ন ছিল। থ্যাংক ইউ স্যার। সকলকে ইতিহাস বিভাগের পক্ষ থেকে শুধু বক্তাকে বিশেষভাবে ধন্যবাদ, এবং আমাদের প্রিন্সিপাল স্যার,
যিনি আমাদের অনুপ্রেরণা যোগান আর সবসময় এই ধরনের অনুষ্ঠান করার জন্য, তাকে বিশেষভাবে ধন্যবাদ। ভাইস প্রিন্সিপাল ম্যাম শ্রীমতী রূপলীনা ব্যানার্জি, তাকে ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন বিভাগের যে অধ্যাপক অধ্যাপিকারা ছিলেন, ইতিহাস বিভাগের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং ছাত্রছাত্রীরা যারা এখনো পর্যন্ত অত্যন্ত খারাপ আবহাওয়ার পরেও নিজেরা কষ্ট করে 2 বা 3 বার করে জয়েন করছো, তাদেরকেও তাদের ধৈর্যের জন্য অসংখ্য ধন্যবাদ। ছাত্রছাত্রীরা তোমরা ফিডব্যাক লিঙ্কটা ফিল আপ করে দিও প্লিজ। আর টিচারদের যে ফিডব্যাক লিঙ্কটা আছে ওটা আমি টিসিতে দেব, যেমন গতবারেও দিয়েছিলাম। তো সকলের উপস্থিতির জন্য সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো আমি এবার আমার প্রিন্সিপাল স্যারের কাছে অনুমতি নিয়ে আজকের প্রোগ্রামটা এখানেই শেষ করতে চাইছি। স্যার, থ্যাংক ইউ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার বক্তাকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। থ্যাংক ইউ স্যার, আজকের প্রোগ্রাম আমি এখানেই শেষ করলাম। আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। থ্যাংক ইউ স্যার। স্যার আপনার সঙ্গে আমি আবার যোগাযোগ করব। প্রফেসর রূপকুমার বর্মন স্যার, আপনার সঙ্গে আমি যোগাযোগ করছি হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, যোগাযোগ রাখছি। হ্যাঁ, থ্যাংক ইউ স্যার। হ্যাঁ, থ্যাংক ইউ স্যার। আচ্ছা, যারা যারা হ্যাঁ হ্যাঁ যারা ফিডব্যাক ছাত্রছাত্রীরা ফিল আপ করে দিয়েছ তারা লিভ করে যাও, আর যারা ফিডব্যাক এখনো ফিল আপ করনি তারা কাইন্ডলি ফিডব্যাক ফিল আপ করো। ফিডব্যাক ফিল আপ করে তারপর লিভ করে যাও। আমরা কিছুক্ষণ আছি, তোমরা ফিডব্যাকটা ফিল আপ করো, আমরা কিছুক্ষণ আছি। যারা ফিল আপ করনি তারা ফিল আপ করে দাও প্লিজ। ব্লু কালারে দেখো, চ্যাট বক্সে ব্লু কালারের একটা লিঙ্ক দেওয়া হয়েছে, ওই লিঙ্কটা ক্লিক করে তোমরা ফিডব্যাক দিয়ে দাও, তারপরে আমি ফিডব্যাক পেয়ে যাব। আর টিচারদের আমি বলছি, আমি ফিডব্যাকটা টিসিতে দিয়ে দিচ্ছি, গতদিন যেরকম দিয়েছিলাম। আর ইতিহাস বিভাগের যে 2 জন অধ্যাপক অধ্যাপিকা আরো আছেন তাদেরকে বলছি একটুক্ষণ থাকতে, যাতে ছাত্রছাত্রীরা সকলেই থাকে। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আছি আছি। হ্যাঁ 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 আমি কি থাকবো না লিভ করে যেতে পারি? না না স্যার, আপনার আপনি এত কষ্ট করে অনেকক্ষণ পরে আমাদের সঙ্গে, সত্যি খুব কষ্ট হয়েছে আজকে আপনার স্যার, অসুবিধা নেই। আপনি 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 আমাদের সাথে অনুষ্ঠানে রয়েছেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ স্যার। আপনি আমাদের সবকিছুতে উৎসাহ দেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। কালকে তো পরীক্ষা, সেই জন্য তো কালকে স্যারের আমরা সকলেই ব্যস্ত, তাই যারা যারা লিভ করে যেতে পারবে তারা নিশ্চয়ই লিভ করে যাবেন আর কি। মানে কালকে পরীক্ষার জন্য সকলেই, কাল না পরশু দিনের পরীক্ষা আর কি, সেজন্য সকলেই প্রস্তুতি চলছে, মিটিং এটা ওটা। আর প্রথম দিনে ইতিহাস পরীক্ষা, আমরা প্রত্যেকে খুব ভয়ে আছি সব জিনিসটা ঠিক হচ্ছে কিনা, বা আমাদের একটা অভিজ্ঞতা হলে ভালো হতো, কিন্তু সেটা মানে ইতিহাস পরীক্ষা তো স্যার প্রথম দিন, মানে একদম প্রথম দিনে ইতিহাস পরীক্ষা দুটো, মানে একটা হচ্ছে অনার্স এর ফিফথ পেপার আর একটা পাশের। তো আমাদের একটু ভয়ই লাগছে, মানে যদি আমাদের একটু অন্যান্য পরীক্ষাগুলো আছে। হ্যাঁ স্যার, অনার্স এর 3 জন, কিন্তু স্যার এটা তো একদম প্রথম, তো আমাদের কাছেও প্রথম, ছাত্রছাত্রীদের কাছেও প্রথম, শেষ। ওই জন্য একটু ভয় লাগছে, মানে সব ঠিকঠাক যেন হয়। অহিন যাবে কলেজে? অহিন যাবে, অহিন যাবে, আমিও থাকবো সেদিন। তবুও ভয় লাগে। ও আচ্ছা আচ্ছা, স্যার কি থাকবে? ও স্যার ওই দিন থাকছেন? আচ্ছা, 1 তারিখে আমি কলেজে থাকবো। আচ্ছা আচ্ছা, তাহলে স্যার খুব ভালো হয়। তাহলে তো খুবই ভালো, তাহলে তো। অহিন তুই কিন্তু খাতাগুলো যখন জমা দেবে কেউ, তুই আমার মনে হয় একটু চেক করে নিস, হ্যাঁ, অ্যাডমিট কার্ড আছে কিনা, মানে অ্যাডমিট কার্ডের ওই যে রক্ত, হ্যাঁ হ্যাঁ ওগুলো একটু দেখে নিস। হ্যাঁ ঠিক আছে, একটু চেক করে নিস, কিন্তু মানে তুই নিয়ে নিলি তারপর দেখা গেল ওগুলো নেই, তখন একটু প্রবলেম হয়ে যাবে। হ্যাঁ অনেকক্ষণ রেকর্ডিং হয়ে গেল, ও হ্যাঁ হ্যাঁ অফ কর। হ্যাঁ হ্যাঁ ওকে স্যার। হ্যাঁ এগুলো তো কাটতে হবে, নাহলে এগুলো চলে যাবে।